ଲେଟ୍ ମି ଇଣ୍ଟ୍ରୋଡ୍ୟୁସ୍ ସାର୍, ମେ ବି ବହୁତ ପିଲା ଜାଣିନଥିବେ ଯେଉଁମାନେ ନୂଆ। ସୌମ୍ୟ ସାର୍ ଲାଷ୍ଟ ଟାଇମ୍ ରାଙ୍କ 10, ଯେ ଓପିଏସ୍ସି ଓଏସ୍ରେ ରାଙ୍କ 10। 3 ବର୍ଷ ସାର୍ ଦେଇଛନ୍ତି ପରୀକ୍ଷା, 3 ଥର ଆକ ରାଙ୍କ ଫାଷ୍ଟ, ମାନେ ଫାଷ୍ଟ ସାର୍ ଯେଉଁ ଥିଲେ ରାଙ୍କ ସାର୍ ଫାଷ୍ଟ ଆମେ ସାର୍ ଓଆର୍ଏସ୍ ଥିଲେ, ଦେନ୍ ସେକେଣ୍ଡ 140, ଦେନ୍ ଏଗେନ୍ ସାର୍ ପରୀକ୍ଷା ଦେଇଥିଲେ, ଦେନ୍ ଓଏଫ୍ଏସ୍ ଗ୍ରୁପ୍ ଏ, ପୁଣି ଆଉ ଥରେ ପରୀକ୍ଷା ଦେଲେ, ପୁଣି ଏଥର ରାଙ୍କ 10। ସୋ 3 ଟାଇମ୍ସ। ସୋ ଲାଷ୍ଟ ଟାଇମ୍ ବି ଆମର ଯଦି ଓପିଏସ୍ସି ର ଇଣ୍ଟରଭ୍ୟୁ ଦେଖିବା, ଯଦି ହାଇଏଷ୍ଟ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ମାର୍କ କାହାକୁ ଓପିଏସ୍ସି ରେ ଦିଆଯାଇଛି, ସୌମ୍ୟ ସାର୍ଙ୍କୁ ଦିଆଯାଇଛି। ଆଣ୍ଡ ସୌମ୍ୟ ସାର୍ ଅଲରେଡି ପିଲାମାନଙ୍କୁ ଅଲରେଡି ପଢ଼ାଉଥିଲେ, ଯେଉଁମାନେ ଇଭିନିଂ ବ୍ୟାଚ୍ ର ପିଲାମାନେ ଅଲରେଡି ପଢ଼ାଉଥିଲେ। ଆଣ୍ଡ ଗୋଟେ ଭାଷ୍ଟ ଏକ୍ସପିରିଏନ୍ସ ଅଲସୋ ୟୁପିଏସ୍ସି ମେନ୍ସ ସାର୍ ଅଲରେଡି 2 ଟାଇମ୍ସ ଅଲରେଡି ୟୁପିଏସ୍ସି ମେନ୍ସ ବି ଦେଇଛନ୍ତି। ସୋ ଗୋଟେ ମୁଁ କହିବି ଯେ ହ୍ୟୁଜ୍ ଏକ୍ସପିରିଏନ୍ସ। ଆଣ୍ଡ ବାଏ ପ୍ରଫେସନ୍ ଜଣେ ଇଞ୍ଜିନିୟର, ସିଇଟିରୁ ସାର୍ ଅଲରେଡି ଜଣେ, ସିଇଟିରୁ ସିଭିଲ ଇଞ୍ଜିନିୟରିଂ ସାର୍ କମ୍ପ୍ୟୁଟର ସାଇନ୍ସ ଇଞ୍ଜିନିୟରିଂ ରେ ସାର୍ କମ୍ପ୍ଲିଟ୍ କରିକି ଅଲରେଡି ମାନେ ବୋଥ ଆମେ କହିବା କର୍ପୋରେଟ୍ ଲାଇଫ ପ୍ଲସ୍ ସିଭିଲ ସର୍ଭିସ ଲାଇଫ ରେ ଗୋଟେ ହ୍ୟୁଜ୍ ଏକ୍ସପିରିଏନ୍ସ। ଆଣ୍ଡ ହି ନୋ ଗୋଟେ ବେଟର ୱେ ରେ କେମିତି ଏଇ ଏକ୍ଜାମ୍ କୁ କ୍ରାକ୍ କରାଯିବ, ରିଲେଟେଡ୍ ଟୁ ପ୍ରିଲିମ୍ ରିଲେଟେଡ୍ ଯଦି ଆମେ ପଏଣ୍ଟ ଅଫ୍ ଭ୍ୟୁ ରୁ ଦେଖିବା, କେମିତି ଇଜିଲି କ୍ରାକ୍ କରିବା, ସାର୍ଙ୍କର ଗୋଟେ ଭାଷ୍ଟ ଏକ୍ସପିରିଏନ୍ସ ଅଛି। ସୋ ଲେଟ୍ ମି ଆମେ ସମସ୍ତେ ସାର୍ଙ୍କ ପାଟିରୁ ଶୁଣିବା ଯେ କେମିତି ଆମର ରହିଲା, ଆମେ କହିଲେ 41 ଡେଜ୍ ଇଜ୍ ଲେଫ୍ଟ। ସୋ ଆଣ୍ଡ ଯଦି ଆମେ ଲାଷ୍ଟ ଇୟର ଦେଖିବା, ଏବେ ଯେଉଁମାନେ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ଦଉଛନ୍ତି କଳିଙ୍ଗରେ, ଆମେ ତ କହୁଛେ ଯେ ମୋର ଦେନ୍ 545 ଷ୍ଟୁଡେଣ୍ଟ, ଯୋଉଟାକି ଓଡ଼ିଶାର ହାଇଏଷ୍ଟ ନମ୍ବର ପିଲା କ୍ୱାଲିଫାଇ କରିକି ଇଣ୍ଟରଭ୍ୟୁ ଦଉଛନ୍ତି। ଆଣ୍ଡ ଟିଲ୍ ନାଓ ୱି ହାଭ 400 ପିଲାଙ୍କର ଆମେ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ନେଇ ସାରିଲୁଣୁ। ଆଣ୍ଡ ତମେମାନେ ବି ଆମେ ଆଇ ଏମ୍ ଏକ୍ସପେକ୍ଟିଂ ଟୁ ନେକ୍ସଟ ଇୟର ତମେ ବି ସେମ୍ ଆସ, ଆଉ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ଦିଅ, ଫାଇନାଲି ଯେମିତିକି ଫାଇନାଲ ରାଙ୍କ ଲିଷ୍ଟରେ ପାଇକି ଯାଅ। ସୋ ପ୍ରଥମ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଥିଙ୍ଗ ହଉଛି ଯେ ପ୍ରିଲିମ୍ ପାସ୍ କରିବା ନିହାତି ଦରକାର। ମୁଁ ଯଦି ପ୍ରିଲିମ୍ ପାସ୍ କରୁନି, ଦେନ୍ ଆଇ ଆମ୍ ନଟ୍ ଇନ୍ ଦ ରେସ୍। ଲକ୍ଷେ ପିଲା, 92,000 ସମଥିଙ୍ଗ ପିଲା ଏଥର ଫର୍ମ ପକେଇଛନ୍ତି, 4,800 ପିଲା, 400ଟା ସିଟ୍ 499 ଇଣ୍ଟୁ 12, 4,800 ପିଲା ପ୍ରିଲିମ୍ କ୍ୱାଲିଫାଏ କରିବେ। ସୋ ତମେ ଭାବିଦିଅ, ମୁଁ ଯଦି 4,800 ପିଲା ଭିତରେ ନାହିଁ, ତାହେଲେ 400 ପିଲା ଭିତରେ କେମିତି ରହିବ? ତ ବ୍ୟାଟେଲ ଏଇଠୁ ଷ୍ଟାର୍ଟ ହଉଛି। ଯଦି ତମେ ପ୍ରିଲିମ୍ କ୍ଲିୟର କରିଦେଲ, ଦେନ୍ ମୁଁ କହିବି ଯେ ଗୋଟେ ବିଗେଷ୍ଟ ହର୍ଡଲ ତମେ କ୍ରିଏଟ୍ କରିଦେଲ, ମାନେ କ୍ରସ୍ କରିକି ପଳେଇଲ। ମେନ୍ ପାସ୍ କରିବା ଇଜି, କିନ୍ତୁ ପ୍ରିଲିମ୍ ଏତେ ଡାଇଭର୍ସ ଫିଲ୍ଡ ରହୁଛି, ତେଣୁ ତାକୁ ଭଲସେ ପ୍ରିପେୟାର କରିବା ନିହାତି। ଆଉ ଏଇ ଯୋଉ 30 ଦିନ ରହିଲା, ଦ୍ୟାଟ୍ ଇଜ୍ ଭେରି ଭେରି ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ। ତମେ ଯଦି ବର୍ଷେ ଆଗ ପଢିନ, ଯଦି 30 ଡେଜ୍ରେ ଭଲସେ ରିଭିଜନ୍ କଲ, ଆଉ ଯୋଉ ଯୋଉ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଏରିଆ ଗୁଡାକ ଅଛି କଭର କଲ, ଦେନ୍ ଡେଫିନେଟଲି ତମେ ପ୍ରିଲିମ୍ ପାସ୍ କରିଯିବ। ଆଣ୍ଡ ତମେ ଭାବିବ ଯେ ମୁଁ ମେନ୍ ପାଇଁ ପଢିନି, ମେନ୍ ତମେ 3-4 ମାସ ଭିତରେ କମ୍ପ୍ଲିଟ୍ କରିଦେବ। କାରଣ ଗୋଟେ ଥର ପ୍ରିଲିମ୍ ପାସ୍ କରିଗଲା ପରେ ଏତେ ଏନର୍ଜି, ଏତେ ଏଫିସିଏନ୍ସି ଆସେ, ଯୋଉଟା ତମେ ବର୍ଷେ ଆଗ କରିପାରିନ, 4 ମାସ ଭିତରେ ତମେ କମ୍ପ୍ଲିଟ୍ କରିଦେବ। କାରଣ ସେତେବେଳେ ଫୋକସ୍ ଥାଏ କି ମୁଁ ଅଲରେଡି ଯେ ପିଲା ତମର ପ୍ରିଲିମ୍ ଯୋଉ କ୍ୱାଲିଫାଏ କରିବେ, 4,800 ପିଲା ଭିତରେ ଆସିଛି, ତ ମୋତେ ଆଉ କିଛି ଭାବିବାର ନାହିଁ। ସିଲେକ୍ଟ ଯୋଉ ମେନ୍ ର ଯୋଉ ଟପିକ 300-400 କୋଶ୍ଚିନ୍ ପ୍ରତି ଟପିକ ର, GS 1, 2, 3, 4 ର 100-150 ଲକ୍ଷ କୋଶ୍ଚିନ୍ ତମେ ଯଦି କରିଦବ, ପୁରା ସିଲାବସ୍ କଭର ହବ। ମେନ୍ ପାଇଁ ଓରିଡ୍ ହୁଅ ନା, ଦିସ୍ ଇଜ୍ ଦ ଟାଇମ୍ ଫର୍ ପ୍ରିଲିମ୍। ପ୍ରିଲିମ୍ ମୁଁ କେମିତି 40-42 ଦିନ ଭିତରେ, ସେଇଟା ହଉଛି ମୋଷ୍ଟ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଥିଙ୍ଗ, ଆଣ୍ଡ ତାକୁ କେମିତି ଫୋକସ୍ କରିବା। ସୋ ବେଷ୍ଟ ପର୍ସନ୍ ଯିଏକି ଅଲରେଡି ଯେତେ ଥର ପରୀକ୍ଷା ଦେଇଛନ୍ତି, ସବୁଥର ରାଙ୍କ ନେଇକି ଆସିଛନ୍ତି, ଆଣ୍ଡ ୟୁପିଏସ୍ସି ର ବି ଯେତେ ଥର ପରୀକ୍ଷା ଦେଇଛନ୍ତି ପ୍ରିଲିମ୍ କ୍ୱାଲିଫାଏ। ସୋ ହି ନୋ ବେଟର କି କେମିତି ଏଇ ଯୋଉ ଏକ୍ଜାମ୍ କୁ ଆମେ ଗୋଟେ ଇଜି ୱେରେ ଯାଇକି କ୍ରାକ୍ କରିପାରିବା, ଏଇ 40 ଡେଜ୍ରେ ପଢିକି କେମିତି କଣ ଆମର ମୋଷ୍ଟ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଥିଙ୍ଗ କଣ ଏଇ 40 ଡେଜ୍ରେ ରହିବ, ତ ତାକୁ କଣ କଣ କରିବା ସାର୍ ତମକୁ କହିବେ। ଓକେ, ଥ୍ୟାଙ୍କ ୟୁ, ଥ୍ୟାଙ୍କ ୟୁ ସୌମ୍ୟ ସାର୍। କିଛି ଦରକାର ନାହିଁ। ଓକେ, ଦୀପକ ସାର୍, ଗୁଡ୍ ଆଫଟରନୁନ୍ ଅଲ। ଗୁଡ୍ ଆଫଟରନୁନ୍ ସାର୍, ନମସ୍କାର। ଥ୍ୟାଙ୍କ ୟୁ, ଥ୍ୟାଙ୍କ ୟୁ ସାର୍। ଆମେ ଅଡିବୁଲ? ୟେସ୍ ସାର୍, ୟେସ୍ ସାର୍, ଠିକ୍ ଅଛି। ଆମେ ଅଡିବୁଲ ଟୁ ଅଲ? ୟେସ୍ ସାର୍, ୟେସ୍ ସାର୍, ଅନଲାଇନ୍ ଅଛନ୍ତି? ୟେସ୍ ସାର୍, ୟେସ୍ ସାର୍। ଆସିଲା ଆସିଲା ଜଣେ ଲେଖିଛି, କ'ଣ ଆସିଲା? ସାଉଣ୍ଡ ଆସିନଥିଲା। ଆଚ୍ଛା ଆଚ୍ଛା, ଠିକ ଅଛି ସାର୍। ହଁ ସାର୍, ଠିକ ଅଛି। ହାପ ଆନ୍ ଆୱର୍, ହାପ ଆନ୍ ଆୱର୍।
ঠিক আছে। মতে কে জন আগুন জানি চন্দি মু জানি জি স্যার ভাবি সকর আছে ঠিক আছে। নিউ ফেসেস ইন্ট্রোডাকশন পাই গলে ডাউটস যার যা ডাউটস আছে নি কোন মু কই দেই পড়া ওকে দেন অনলাইন নে মতে কে জন জানি চন্দি জলদি জলদি পচার দিও ঠিক আছে। এনিথিং এলস স্টেটমেন্ট সায়েন্স অ্যান্ড টেক ঠিক স্টেটমেন্ট ওয়ালা কোশ্চেন কেমতি হ্যান্ডেল করিয়া 50-50 রহুচন্তি কেমতি হ্যান্ডেল করিবা মোর টাইম ফর অ্যানালিসিস সায়েন্স অ্যান্ড টেক দেন আউ কিছু ওকে নম্বর অফ কোশ্চেন্স গুড কোশ্চেন তারপরে ডিস সকাল আসি পড়া হচ্ছে কে পর্যন্ত এক্সাম প্রেসার ফিল হচ্ছে অ্যাকচুয়াল পয়েন্ট কোন মতে দেখি কি ভয় লাগুছি আউ মানে রিয়েল প্রবলেম কোন হচ্ছে হবনি ভাবুচন্তি না নহলে কোন হব ভাবুচন্তি নহলে কিছু নাই আউ গোটে আছে তারপর বর্ষ পুনি নহলে কোন হব আর যার এজ কি অ্যাটেম্পট সরিগলা সে আউ কিছু অদর অদর ফিল্ড রে আউ কোন হব আউ নহলে নাই কোন হই যো সুট স্যার প্রিলিম পাই বর্তমান ওকে যেতি মোর আইডিয়া আসলে আমি কই দউছি যদি আউ কিছু প্রবলেম আছে কারা কইবে ফার্স্ট থিং ইজ ডে শুড বি ডিভাইডেড ইনটু টু হাফস ওকে যাহা বি আপনার পাখে টাইম রয়েছে ইট শুড বি ডিভাইডেড ইনটু টু হাফস ঠিক আছে ওয়ান পার্ট ইজ ফর রিভিজন আনাদার পার্ট ইজ ফর টেস্ট এমসিকিউ প্র্যাকটিস টেস্ট সিরিজ হোক বুকস হোক প্রিভিয়াস ইয়ার কোশ্চিন হোক এনিথিং ইউ হ্যাভ টু প্র্যাকটিস ঠিক আছে যার যা ডাউট হোক মতো পচার থাকবে মু সিম্পল ল্যাঙ্গুয়েজ রে সিম্পল ওয়ে রে বতাই দেউছি কোন করিবার আছে ডু নট কমপ্লিকেট ইট মোর ইট ইজ দ্য সিম্পল ওয়ে মু যে ওয়ে করেছি দ্যাট হাজ বিন সকসেসফুল আঠু অদর ওয়ে বি থাইপারে মনা করুনি বট হোয়াট আই নো আই এম শেয়ারিং ডে শুড বি ডিভাইডেড ইন্টু টু হাফস ওয়ান পার্ট ইজ ফর রিভিজন আনাদর ইজ পার্ট ফর টেস্ট কেউ টেস্ট করিবার অছি কেতেটা টেস্ট করিবার অছি ইট ইজ অপ টু ইউ কেউঠু করিবার অছি ইট ইজ অপ টু ইউ ঠিক আছে বট ডে শুড বি ডিভাইডেড ইন্টু টু হাফস ওয়ান পার্ট ইজ ফর রিভিজন লেটস সে 10 আওয়ার্স এ ডে অর 8 আওয়ার্স এ ডে Let's say 4.5 hours is for revision, 3.5 hours is for test. Jadi apanakar kaha revision is completed, then 8 hours is for test. Thik achi? Jadi kaha revision is not completed, then half of the part is for the revision. Bujhi parchen, jadi revision sari jai chi, total time is for the test. Kintu revision jadi sari ni, ta mane mone je total time is for the revision. তার টেস্ট ইজ কম্পলসরি বুঝিগলা টেস্ট ইজ কম্পলসরি যদি আপনার পাখে রিভিজন করার করি না দেন হাফ রিভিজন করতু হাফ টেস্ট দিও যদি রিভিজন সরি যাই পুরা টাইমটা এমসিকিউ সলভ করা দিও বট মোর যা নলেজ অহার বি রিভিজন সরি নথিব সরি নথিব কোন বহু জনকর আরম্ভ বি হোক নথিব অধা অধারে থিব ইয়েস কোন কৌছেন আপন আপন নাই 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 আপন পছরে সার
କହୁଥିଲେ କି ସୋ ରିଭିଜନ ଦେନ୍ ଟେଷ୍ଟ ଏହା ହିଁ ୱେ ଆଉ କିଛି ୱେ ନାହିଁ ଠିକ୍ ଅଛି ତ ଯେତିକି ବି ଦିନ ଅଛି ଡିଭାଇଡ୍ ୟୋର ଡେ ସେଭେନ୍ ଡେଜ୍ ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ ଲାଷ୍ଟ ସେଭେନ୍ ଡେଜ୍ ଲିଭ୍ ଇଟ୍ ତାକୁ ଛାଡ଼ିକି ରିଭିଜନର ପ୍ଲାନ୍ କରନ୍ତୁ କ୍ୱିକ୍ ରିଭିଜନ ଠିକ୍ ଅଛି କ୍ୱିକ୍ ରିଭିଜନ ରିଭିଜନ ମାନେ ରହିଯାଏ ଲାଇନ୍ ବାଇ ଲାଇନ୍ କ୍ୱିକ୍ ରିଭିଜନ 30 ଡେଜ୍ ପାଖାପାଖି ରଖନ୍ତୁ ଇଚ୍ ଡେ ରିଭିଜନ 4-5 ଆୱାର ସରିଲା ପରେ ଏନି ଟାଇମ୍ ଯାହା ବି ବଳି ଯାଉଛି ଆପଣଙ୍କ ପାଖରେ ଇଟ୍ ଇଜ୍ ଫର୍ ଦ ଟେଷ୍ଟ ତ ଟେଷ୍ଟ ମିନ୍ସ ହ୍ୱାଟ୍ ଯେ ଗୋଟେ କ୍ୱେଶ୍ଚିନ୍ କଲି 20 କ୍ୱେଶ୍ଚିନ୍ କଲି ଛାଡ଼ିଦେଲି ସେମିତି ନୁହେଁ ଫାର୍ଷ୍ଟ ଡିସାଇଡ୍ ଗୋଟେ ରେସନାଲ୍ ଡିସିସନ୍ କେତେ ଡେଜ୍ ଆପଣଙ୍କର ବାକି ଅଛି 40 ଲେଟ୍ ସେ 30 ଡେଜ୍ ଲେଟ୍ ସେ 25 ଟେଷ୍ଟ 25 ଟେଷ୍ଟ ଇଚ୍ 3 ଟାଇମ୍ସ ହାଉ ମେନି ଟେଷ୍ଟ 75 ଇଚ୍ ଟେଷ୍ଟ 3 ଟାଇମ୍ସ ଠିକ୍ ଅଛି 25 ଟେଷ୍ଟ ହିଁ ଦେବାର ଅଛି ତାଠୁ ଅଧିକା ବି ଆପଣ ଦେଇପାରିବେ 20-25 ଏଇ ଆରାଉଣ୍ଡ ଟେଷ୍ଟ ଆପଣ ଗୋଟେ ରେସନାଲ୍ ଡିସିସନ୍ ନିଅନ୍ତୁ ଠିକ୍ ଅଛି 25 ଭିତରେ ଆପଣ ପାର୍ଟ ଟେଷ୍ଟ ବି ଦେଇପାରିବେ 2-3 ପଲିଟି 2-3 ଇକୋନୋମିକ୍ସ ଏମିତି କରିକି ବଟ୍ ଫୁଲ୍ ଟେଷ୍ଟ ମିନିମମ୍ 10 ଦେବେ ସେଇଆ କହିଲି ସେଇଟା ଆପଣଙ୍କର ଇଚ୍ଛା 25 ଆପଣ କେମିତି ଡିଭିଜନ୍ କରିବେ ଡିପେଣ୍ଡିଂ ଅପନ୍ ୟୋର କାପାସିଟି କାହାର ପଲିଟି ଭଲ ହେଉଛି ତ ସେ କମ୍ ଟେଷ୍ଟ ଦେଉ କାହାର ଇକୋନୋମିକ୍ସ ଭଲ ହେଉଛି ତ ସେ ଇକୋନୋମିକ୍ସର କମ୍ ଟେଷ୍ଟ ଦେଉ ଯେଉଁଗୁଡ଼ା କମ୍ ଯେଉଁଗୁଡ଼ା ମାନେ ନାହିଁ ଯେଉଁଗୁଡ଼ାରେ ହୋଲ୍ଡ ନାହିଁ ସେଗୁଡ଼ାରେ ଟିକେ ଅଧିକା ଟେଷ୍ଟ ଦେଉ ଦ୍ୟାଟ୍ ଡିପେଣ୍ଡସ୍ ଅପନ୍ ୟୁ ତ 15 ଟେଷ୍ଟ ଆପଣ ପାର୍ଟର ଆରେଞ୍ଜ କରନ୍ତୁ ଦେନ୍ 10 ଟେଷ୍ଟ ଫୁଲ୍ ଟେଷ୍ଟ ଆରେଞ୍ଜ କରନ୍ତୁ 25 ଟେଷ୍ଟ ଇଚ୍ ଟେଷ୍ଟ 3 ଟାଇମ୍ସ ଥରେ ଆପଣ କଲେ ଦ୍ୟାଟ୍ ଇଜ୍ ନଟ୍ ଦି ଏଣ୍ଡ ଅଫ୍ ଦ ଟେଷ୍ଟ ୱାନ୍ସ ୟୁ ଡୁ ଇଟ୍ ଦେନ୍ ଆଉ 4 ପରେ ସେମ୍ ଟେଷ୍ଟକୁ ଦିଅନ୍ତୁ ଦେନ୍ ଆଉ 4 ପରେ ସେମ୍ ଟେଷ୍ଟକୁ ଦିଅନ୍ତୁ ସୋ ଦ୍ୟାଟ୍ 100 କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆପଣଙ୍କ ମନେ ରହିବ ଯେମିତି ଥରେ କଲେ କିଛି ମନେ ରହେନି ସେମ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଯଦି ମୁଁ ପଚାରିଦେବି ପୁଣି ଭୁଲ କରିଦେବେ ଆଉ ଇଚ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍ ସେଇଆ ହିଁ ଆସିବ ବୋଲି ତାର କିଛି ଗ୍ୟାରେଣ୍ଟି ନାହିଁ ତ ସବୁ ଅପସନ୍ସକୁ ଆନାଲିସିସ୍ କରିବାର ଅଛି ଆନ୍ସର୍ ପଢ଼ିବାର ଅଛି ଇଟ୍ ୱିଲ୍ ଟେକ୍ ଟାଇମ୍ ଯେଉଁମାନେ ସିରିୟସ୍ଲି କରୁଥିବେ ସେମାନେ ଫିଲ୍ କରୁଥିବେ କେତେ ଟାଇମ୍ ଲାଗୁଛି ଗୋଟେ ଟେଷ୍ଟ କରିବାର ବେଳେବେଳେ ଗୋଟେ ଗୋଟେ ଦିନ ପଳେଇବ ଗୋଟିଏ 100 କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆପଣ ଧରିକି ବସିଥିବେ କାରଣ ସେ ଏତେ ଏକ୍ସପ୍ଲାନେସନ୍ ଥିବ ଏତେ ଫ୍ୟାକ୍ଚୁଆଲ୍ ପଏଣ୍ଟସ୍ ଥିବ ଆପଣଙ୍କର ମନେ ରହିବନି ସୋ ଇଟ୍ ରିକ୍ୱାୟର୍ସ ଟାଇମ୍ ଆଣ୍ଡ ରିଭିଜନ୍ ଠିକ୍ ଅଛି ଦିସ୍ ଇଜ୍ ଦ ସିମ୍ପଲ୍ ୱେ ଆଉ ଅଧିକା ଦରକାର ହିଁ ନାହିଁ ଲାଷ୍ଟ 7 ଡେଜ୍ ଫର୍ ମିସ୍ଲାନିୟସ୍ ଥିଙ୍ଗସ୍ କିଏ କେଉଁ ଆୱାର୍ଡ଼ ପାଇଲା କାହାର ହେଡ଼କ୍ୱାର୍ଟର କେଉଁଠି ବାକି ଅଲ୍ ଦିସ୍ ଥିଙ୍ଗସ୍ ଯାହା ସବୁ ରାଣ୍ଡମ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍ କେତେଟା ପଚାରନ୍ତୁ ତା ପାଇଁ ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ ଠିକ୍ ଅଛି ଦିସ୍ ଇଜ୍ ଦ ୱେ ଦିସ୍ ଇଜ୍ ଦ ସିମ୍ପଲ୍ ୱେ ଆଉ କିଛି ତା ଭିତରେ କନ୍ଫ୍ୟୁଜନ୍ ହେବାର ନାହିଁ ୟୁ ହାଭ୍ ଟୁ ମ୍ୟାନେଜ୍ କେମିତି ମୁଁ 30-35 ଦିନରେ ପୁରା ସିଲାବସ୍ ସାରିବି ସମ୍ ହାଉ ୟୁ ହାଭ୍ ଟୁ ଡୁ ଯଦି ଆପଣଙ୍କ ପାଖରେ ଟାଇମ୍ ନାହିଁ ଆପଣ ଶୋଇବା କମେଇ ଦିଅନ୍ତୁ ବୁଲିବା କମେଇ ଦିଅନ୍ତୁ ଏନିଥିଙ୍ଗ ୟୁ କ୍ୟାନ୍ ଡୁ ବଟ୍ ଦିସ୍ ଇଜ୍ ଦ ଲାଷ୍ଟ 30-35 ଡେଜ୍ ଆପଣ ୱାର୍କ ଆଉଟ୍ କରନ୍ତୁ ଅଦର ଅପସନ୍ସ ନାହିଁ ଠିକ୍ ଅଛି ବଟ୍ ଟେଷ୍ଟ କିଛିଟା ଗୋଟେ ନମ୍ବର ଅଫ୍ ଟେଷ୍ଟକୁ ମାଇଣ୍ଡରେ ରଖନ୍ତୁ କି ଏତିକି ଟେଷ୍ଟ ମୁଁ ସାରିକି 3 ରିଭିଜନ୍ କରିକି ଯିବି ଯଦି ଜଣଙ୍କର ହେଉଛି 15 ଟେଷ୍ଟ ଠିକ୍ ଅଛି 15 ଟେଷ୍ଟ ୟୁ ଡୁ ବଟ୍ ଡୁ ଇଟ୍ ପ୍ରପର୍ଲି ହାଫ୍ ହାଜାର୍ଡ ନ ରହୁ ପଲିଟି ଇକୋନୋମିକ୍ସ ହିଷ୍ଟ୍ରି ଜିଓଗ୍ରାଫି ଏନ୍ଭାଇରୋମେଣ୍ଟ କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ସ ରିଭିଜନ୍ ଦରକାର ପଲିଟି ହିଷ୍ଟ୍ରି ଇକୋନୋମିକ୍ସ ଜିଓଗ୍ରାଫି ଏସବୁ ଆପଣଙ୍କୁ ସୋର୍ସ ଜଣାଥିବ ଇଫ୍ ୟୁ ହାଭ୍ କ୍ଲାସ୍ ନୋଟ୍ସ ଦେନ୍ ରିଡ୍ କ୍ଲାସ୍ ନୋଟ୍ସ ୟୁ ହାର୍ ରିଡ୍ ଯଦି ବୁକ୍ ସାରିଛନ୍ତି ଦେନ୍ ବୁକ୍କୁ ଆଉ ଥରେ ସାରନ୍ତୁ ହ୍ୱାଟ୍ ଏଭର୍ ଇଟ୍ ଇଜ୍ କ୍ୱିକ୍ଲି ରିଭିଜନ୍ କରନ୍ତୁ କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ସ ଲାଷ୍ଟ 1 ଟ୍ରାଏ କରନ୍ତୁ ୱାନ୍ ସୋର୍ସ ଏନି ୱାନ୍ ସୋର୍ସ ହ୍ୱାଟ୍ ଏଭର୍ ୟୁ ଲାଇକ୍ ବଟ୍ 1 12 ମନ୍ଥସ୍ ଲାଷ୍ଟ 7 ମିସ୍ଲାନିୟସ୍ ଥିଙ୍ଗସ୍ ପାଇଁ ଛାଡ଼ି ଦେଇଥିବେ କେଉଁଠି ଥିମ୍ସ ହେଲା ସବମିଟ୍ ହେଲା ଆୱାର୍ଡ଼ସ୍ ହେଲା ହେଡ଼କ୍ୱାର୍ଟର ହେଲା ଓଡ଼ିଶା ରିଲେଟେଡ଼୍ କୁଇଜ୍ ହେଲା ଏସବୁ ପାଇଁ ଆଉ ଲାଷ୍ଟ 7 ପଲ୍ସ ବି ବେଶୀ ଥିବ ଆଙ୍ଗଜାଇଟି ବି ବେଶୀ ଥିବ ସେ ବହୁତ ଜିନିଷ ମନେ ରହିବନି ପୁରା ଏକ୍ସଟ୍ରିମ୍ଲି ଫ୍ୟାକ୍ଚୁଆଲ୍ ପଏଣ୍ଟସ୍ ଇକୋନୋମିକ୍ ସର୍ଭେ ବଜେଟ୍ ଫଣ୍ଡାମେଣ୍ଟାଲ୍ ରାଇଟ୍ସ ଡ୍ୟୁଟିଜ୍ କେଉଁଠୁ କେଉଁଟା ବର ହେଇଛି ଇକୋନୋମିକ୍ସର କେତେ ପରସେଣ୍ଟେଜ୍ କ'ଣ ଅଲ୍ ଦିସ୍ ଥିଙ୍ଗସ୍ ଲାଷ୍ଟ 7 ଏବେ ପଢ଼ିଲେ ମାସେ ପରେ ମନେ ନଥିବ ତେଣୁ ଲାଷ୍ଟ 7 ଇଜ୍ ଦ ବେଷ୍ଟ ଥିଙ୍ଗ ଅର୍ ଆପଣ ଯାହା ଟେଷ୍ଟ ସିରିଜ୍ କରୁଛନ୍ତି ସେଥିରୁ ଯେଉଁ ଫ୍ୟାକ୍ଚୁଆଲ୍ ପଏଣ୍ଟସ୍ ପାଉଛନ୍ତି ତାକୁ ଗୋଟେ ନୋଟ୍ ସିଟ୍ରେ ଲେଖିକି ରଖିବେ ସିଏ 15-20 ପେଜ୍ ହେଇଯାଇଥିବ ସେଇଟା ହେଉଛି ଲାଷ୍ଟ 7 ଠିକ୍ ଅଛି ଏଇ ଯେଉଁ ଟେଷ୍ଟ କରିବେ 15-20 ଯାହା ବି ତା ବାଦ ଲାଷ୍ଟ 5-7 କ୍ୱେଶ୍ଚିନ୍ସ ବହୁତ ଓପିଏସ୍ସି ଆଣ୍ଡ ୟୁପିଏସ୍ସି ବିକଜ୍ ଓପିଏସ୍ସିର ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ବି ୟୁପିଏସ୍ସି ଲେବୁଲ୍ ଆସିଗଲାଣି ସୋ ୟୁପିଏସ୍ସି ଆଣ୍ଡ ଓପିଏସ୍ସିର ଲାଷ୍ଟ 5-7 କ୍ୱେଶ୍ଚିନ୍ସ ସବୁଗୁଡ଼ା ମୁହଁରେ ଥିବା ଦରକାର ଠିକ୍ ଅଛି ଦିସ୍ ଇଜ୍ ଦ ସିମ୍ପଲେଷ୍ଟ ୱେ
আঠু বেস্টর এতিকি কলা ভিতরে আপনার টাইম হয়ে যাব। দিস ইজ অ্যাবাউট ইওর কেমিতে আপনার প্রিপারেশন করিবে নেক্সট যা বি টাইম আছে। দেন আপনার স্পেসিফিক কোশ্চিন কিছুটা লা জনে পচারুচ্ছেন করেন্ট আফেয়ার্স মু কইদেলি লাস্ট 12 ইয়ার্স র এনি সোর্স সোর্স উপরে ডাউট করন্তুনি যে এ কোচিং র পড়িবি সে কোচিং র পড়িবি এ ম্যাটেরিয়াল সে ম্যাটেরিয়াল এনি ম্যাটেরিয়াল ওকে নোবডি নোজ কোউটু সেমানে কোশ্চিন পচারিবে ঠিক আছে। যেতবে পড়ুবে পাখে ম্যাপটা ধরিকি বসিবে যে জায়গা আসলা তাকে ম্যাপরে টিকে দেখুবে কোশ্চিন সেট যেতবে করুবে ম্যাপটা ধরিকি বসিবে জিওগ্রাফির কোশ্চিন আসব 20-25টা জিওগ্রাফি কোশ্চিন সবলে আসিব তার ম্যাপ সঙ্গে রিলেট করিকি দেখুবে কেতবে কো জায়গা পচারিবে সেটা বি কাকু জানা নথায়। বাকি রহিলা স্পেসিফিক কোশ্চিন কে জনকর থিলা কোশ্চিন কেতরে অ্যাটেম্পট করিবি তার টু ওয়েজ মু বহুত থরা কইছি গোটে হচ্ছে অ্যাকুরেসি অ্যাকুরেসি মেথড গোটে আর গোটে লেটস সে ইন্টেলেকচুয়াল গেসিং মানে মু নিজ আড়ু না দেইছি সেমতি কিছু নাহি গোটে লেটস সে দিস অ্যাকুরেসি মেথড রে লুক এনি হাউ ইউ টার্গেট লেটস সে 50% ঠিক আছে 100 প্লাস এনি ক্যাটাগরি ইউ উইল ক্লিয়ার 100, 90, 95, 100 প্লাস এনি ক্যাটাগরি আপনার ক্লিয়ার হয়ে যাব। তো লেটস সে দিস ইজ 60 প্লাস আর মাইনাস 5 মিন্স 5 রং হয়ে পারে বাট দিস ইজ অ্যাকুরেসি ঠিক আছে। আপনার পাখে লিবর্টি আছে 5-7টা ভুল করিবার তাঠু অধিকা নাহি বিকজ ইউ আর অ্যাটেম্পটিং 60 ওনলি। যদি কত জনকর মানে সেইভাবে অ্যাটিচ্যুড থাকে যে যা করি ঠিক করিবি এক্সট্রা মু করি হি পারিবিনি কত জন আছেন আ ভিতরে সেটা যেমনকে লাগুছি যে মু যদি 100% জানিছি তো মু ঠিক করিবি নল করিবি নাই কি আছেন সেইভাবে থাই পারন্দি এ সমস্ত দেলেনি কোনান্দি কি আছেন আ ভিতরে যে মানে কম অ্যাটেম্পট করছেন 50-56 বাট রাইট অ্যানসার কি আছেন আ ভিতরে কেহি কেমনি নাহি থিবা কথা সমস্তে সেই গেসিং ওকে দেন দিস ওয়ে ইউ ক্যান অ্যাটেম্পট 85 প্লাস 25-24 আরাউন্ড আপনার পাখে লিবর্টি আছে আইদর ওয়ে ইউ হ্যাভ টু সিলেক্ট কোটা বি গোটে ওয়ে আপনার যাইপারিবে 60 অ্যাটেম্পট 2-4টা ভুল থিব দেন ইউ উইল ক্লিয়ার অর 85 প্লাস অ্যাটেম্পট 90 পাখাপাখি অ্যাটেম্পট 25-27টা ভুল থিব দেন অলসো ইউ উইল ক্লিয়ার বিকজ যেউ আড়ু করিবে ইউ উইল গেট 100 প্লাস কিন্তু আইদর ওয়ে আপনার চুজ করিয়া পড়িব আপনার এক্সাম হলরে বসিকি 60টা করে দিয়ে আসলি 30টা ভুল হয়ে গলা ইউ উইল নট ক্লিয়ার 30টা ভুল করতু 90টা করি আসুন দেন ইউ উইল ক্লিয়ার অর এলস 5টা ভুল করি আসুন 60টা করি আসুন ইউ উইল ক্লিয়ার বুঝিপারছেন আইদর ওয়ে আপনার গোটে চুজ করিয়া পড়িব দুইটা ভিতর। হ্যালো স্যার কাইন্ডলি প্রোভাইড এ কমপ্লিট স্ট্র্যাটেজি ফর দ্য ওয়ার্কিং প্রফেশনাল ওকে স্যার শুনি পারো না আন্দি আমকো টাইপ করে দিও ওয়ার্কিং প্রফেশনাল মু লাস্ট টু কই দেবি ওভারঅল স্ট্র্যাটেজি দিস ইজ দ্য স্ট্র্যাটেজি ভালো কি শুনন্ত আপনাকু মিলি যিবো লোক মু হেমতিয়া পারসন নয়ে যে কি আপনাকু বহুত গুড়ে থিওরি বতেবো যেইটা করিয়া সেইটা করিয়া এন্ড লাস্ট টু কিছি করি হবনি যেতি কি হবো মু সেতি বতেই দউছি ঠিক আছে যেটা প্রাকটিকাল যেটা হয়ে পারিব আর গুডে ফিলোসফি আই এম নট দ্যাট পারসন কি আপনার বহু গুড়ে কথা কবি যেটা হয়ে পারি সো ইউ হ্যাভ টু চুজ ওয়ান স্ট্র্যাটেজি কেমিতি চুজ করবে যদি আপনার জাঁ পার না ইউ আটেম্প ফাইভ টেস্ট এপটু দিও ফাইভ টেস্ট সেথে দিও যেথের আপনার স্কোর আসছে ইউ আর দ্যাট কাইন্ড অফ পারসন যদি আপনার জাঁ পার না মোর জানি কেউ স্ট্র্যাটেজি মু এক্সাম তো দিয়ে আছে কইপারি যদি আপনার সেইভাবে আটিচুড মোর দিয়ে আ যা আসে আসে মু কি জানি তাহলে আপনার 5টা 5টা 2টা পটু দিওন্তু এথরু 5টা টেস্ট সেথরু 5টা টেস্ট ঠিক আছে যদি যেটার অধিক স্কোর আসছে ইউ আর দ্যাট কাইন্ড অফ পারসন সেই অ্যাটিচুড এক্সামটা দিওন্তু ঠিক আছে গলা কোশ্চিনস গলা করেন্ট আফেয়ার্স গলা দেন কিছুটা অ্যানালিটিক্যাল কোশ্চিনস থিব কিছুটা ফ্যাকচুয়াল কোশ্চিনস থিব ফ্যাকচুয়াল কোশ্চিনস যদি আপন কিছু জানি না দেন প্লিজ স্কিপ যদি কিছু বি জানি না তা মানে 4টা অপশন আপন কিছু বি আসুনি 25% প্রোবাবিলিটি রে ডু নট টিক যে হ্যাঁ সি হয়েথিব সেমতি হয়ে নথিব জমা সেমতি সাহস করিবেনি যদি আপনার 20% 30% 40% 50% আনসর 4টা অপশন আপনার লাগলা 30% হয়েথিব হয়ে নথিব 20% হয়েথিব ঠিক আছে তেমন সেমিতি কেবে করিবেনি গোটে ঠিক হলে 5টা ভুল হয়ে যাব তেমন সেগুলা ফার্স্ট স্কিপ দ্যাট কোশ্চিনস ওকে নেক্সট
যদি ফ্যাকচুয়াল কোশ্চিন অছি আপন পড়িছন্তি আপনকৰ ঠিক সে মনে পড়ুনি দেন ট্রাই টু এলিমিনেট কোশ্চিনস ফাস্ট এলিমিনেট কৰিও ট্রাই কৰিবে অপশন সবুবেলে এলিমিনেট যদি আপন গটে কোশ্চিন পড়লা আপন জানিছন্তি দেন সিধা সরল আনসার করিবে লেটস সে আপন টোটাল জানি না দেন স্কিপ যদি আপন হাফ হাজার জানিছন্তি যোটা কি নরমাল সমস্ত সঙ্গে হুয়ে যে মু এটা কোটি গটে পড়িছিলি কিছু কিছু আইডিয়া আছে রফ আইডিয়া আছে এক্স্যাক্টলি আনসার নাই দেন ডু নট গো ফর দা আনসারস মানে কোশ্চিন রু আনসার যাবেনি অলওয়েজ গো গো ফ্রম দ অপশনস যাধর মু কোটা ভুল করি কাটি দেই পারিবি তো টিকে সেটি যদি আপন মাইন্ড অ্যাপ্লাই করিবে গোটে দিটা অপশনস কাটি কাটি কি টার্গেট হউ যে আপনকার 50 ফিট রে পৌঁছার আছে কেবিসি ঠিক আছে 50 50 টার্গেট হউ যে দিটা এলিমিনেট করিয়ার আছে 50 50 রে পৌঁছলা পরে ইটস অর ইওর লক বাট 100% গেস মারিবেন টার্গেট হউ যে 50 50 দুইটা এনি হাও আপনাকে এলিমিনেট করে দেওয়ার আছে 50 50 রে পৌঁছলা পরে আপনার ইউ ক্যান গেস দেন ইট ইজ ইওর লক অ্যান্ড কিছু না কিছু লক প্রিলিমিনারি পাই দরকার ইট ইজ এ ফ্যাক্ট ঠিক আছে সো ইওর টার্গেট ইজ টু রিচ এট এ 50-50 লেভেল 50-50 লেভেল পরে ইউ ক্যান টেক এ গেস যেটা আপনার অধিকা লাগুচি প্রবাবিলিটি ইউ ক্যান টেক এ গেস ঠিক আছে দেন অ্যানালিটিক্যাল কোশ্চিনস লুক বেড়ে বেড়ে কোন থাকে না কোশ্চিনস আপনার আপনার পড়া থাকবে চ্যাপ্টার বি পড়িথিবে সবজেক্ট বি জানিথিবে বাট কোশ্চিনস অ্যানালিটিক্যাল থাকবে আপনার লাস্ট আনসার যাই পৌঁছি পারুনথিবে সবু জানা আছে থিওরি বাট আর আনসার কোন হবো বিকজ দ্যাট ইজ অ্যানালিটিক্যাল কোশ্চিনস সেমিয়া কোশ্চিন বেশি নথিব 10-5টা 7টা এইভাবে কোশ্চিনস থিব যদি আপনার কনফিউজ রোচার বেটর টু স্কিপ যদি আপনার ফাইন্ড আউট করেপারুন কনভিকশন আসুচি যে দিস ইজ দ রাইট আনসার দেন গো ফর ইট অর এল স্কিপ ইট ফ্যাকচুয়াল কোশ্চিন পিওরলি ফ্যাকচুয়াল স্কিপ ইট যদি কিছু মনে নাই স্কিপ করবে অ্যানালিটিক্যাল কোশ্চিন সবু তাক ব্রেন লগাতে ফ্যাকচুয়াল কোশ্চিন যদি মনে নাই জমা বি সেটা গোটে সেকেন্ড বি দেবে নাই বিকজ এনি হাও সেটা ভুল হি হব যদি আপনার লেটস সে গোটে কোশ্চিন পচারি আপনার কেবে গোটে পড়িলে বর্ষে তলে ঠিক সে মনে পড়ুনি কিছু কিছু মনে আছে তাহলে ইউ আপ্লাই ইউর ব্রেন যদি 50-50 রে পৌঁছে যাচ্ছেন দেন গেস যদি 50-50 রে পৌঁছি পার না দেন স্কিপ বুঝিগেলা প্রবাবিলিটি রে জমা মারিবেনি 50-50 প্রবাবিলিটি রে মারিবার চান্সেস মানে গেস রাইট হওয়ার চান্সেস বহুত আছে ঠিক আছে কিছু না কিছু ক্লিক হয়ে যায় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রু কৌছি 50-50 হেলা মানে হ্যাঁ ঠিক আছে 5টা ক্লিক হয়ে গলা 2টা ভুল হয়ে গলা দেন অলসো পজিটিভ রে আসিব বাট আপনি যদি 4টা অপশন জান নথিবে গেস মারথিবে সে সবগুড়া ভুল হয়ে যাব ফার্স্ট হচ্ছে যেতে আসুচি আগ করিবে সেকেন্ড হচ্ছে 50-50 রে যাবে বাকি তক স্কিপ ঠিক আছে আউ এক্সাম হলে এতে কহুচি আপনকর পড়া রিলেটেড রহিলা আউ কোন কোশ্চেনস থিলা যো কোশ্চেন অ্যানালিটিক্যাল আপনকু জানা নাই আপনকু টাইম টেকিং লাগুচি সেটি বসি ভাবিবেনি জাননান যদি নেক্সট কোশ্চেন যেটা আপনার কষ্ট সেটা সমস্ত কষ্ট সে ভাবিবেনি যে সে কে করদি সে সব ভুল করতো সেমতি কিছু ঠিক নাই আপনার আসুনি সমস্ত আসুচি অনলেস অ্যান্ড অন্টিল ইউ প্রিপেয়ার মানে বেটর ওয়ে যদি আপনার পড়িকি যাইছেন সবুতক রিভিজন করি যাইছেন টেস্ট সিরিজ 20-25টা দিয়ে দুই তিন ধর রিভিজন করছেন যাইছেন দেন অলমোস্ট ইউ আর এ গুড ক্যান্ডিডেট যদি আপনার আসুন বহুত পিলা আসুনথিব অ্যান্ড দিস ইজ এ কম্পিটিটিভ এক্সাম নয় যে কেতে হাইস্ট রখুচ সিলেক্ট হবে যদি 100 মার্ক 200 মার্ক রু 2 বি কট অফ যাচ্ছি দেন যদি মু 3 রখুচি মোর হয়েগলা বাকি কি কেতে রখলা ডজন্ট ম্যাটার ইয়েস অর নো কম্পিটিটিভ এক্সাম ডিফিকল্ট পকাই দেলা যদি 2 মার্ক হি কট অফ যাচ্ছি মু 3 রখলি মু ক্লিয়ার করে দিলা সেতু কোণ মিলুচি যে মু 3 মার্ক মাত্র রখিছি ডিপেন্ডস অপন দা কম্পিটিটর না সি কেতে করি পারুচি তেমন আপন পাই যদি ডিফিকল্ট সমস্ত পাই ডিফিকল্ট কিন্তু ডিফিকল্ট মানে আপন পড়ি কি যদি কউচন ডিফিকল্ট আপন ন পড়ি গলে তো সব ডিফিকল্ট লাগিব আপন যদি প্রিপেয়ার হই যাইছেন আপনি আপন ফিল করছেন না এটা ডিফিকল্ট লেভেলে কোশ্চেন আসিছি দেন আপন সেই এক্সাম হলে কট অফ কট অফ এ সি এটসেট্রা এটসেট্রা ভাবিয়া কিছু রিকোয়ারমেন্ট নাই প্রিলিম উপরে আউ কোন কার কোশ্চেন আছে অদার দ্যান ওয়ার্কিং প্রফেশনাল ওয়ার্কিং প্রফেশনাল কর মু কহুছি টোটাল শুনলে ইউ স্কিপ ইট ওকে টোটাল শুনলে কেমতি কোন করিয়ে কি এরিয়া নথিং ইজ কি এরিয়া আপন নর্মালি পড়ন্তু যা পড়িয়া কথা কি এরিয়া কিছু নাই সবু সাবজেক্ট কমপ্লিট করন্তু না না সেটা স্কিপ করন্তু পাবলিক পলিসি দেখন্তু কিছুটা স্পেসিফিক কোশ্চিন মানে কো গোটা অপশনাল লু পচারন্তি সব বর্ষ হলা তা পাই আপন ওরিড হন্তি প্রিলিমস ইজ অল অ্যাবাউট গেটিং 60 রাইটস বাস এতিকি 40টা কোশ্চিন ইউ ক্যান স্কিপ অলসো আমার ভুল কোণ হুয়ে আমি বহুত গুড়া কোশ্চিন
গেস করদবু, ভুল করদবু, সিলি মিস্টেক করদবু, যাফলরে কি হবনি। যদি আপনার ইচ কোশ্চিন কো অ্যানালাইসিস করিবে, ইচ কোশ্চিন রে 45 রু 50 ডুয়েবল কোশ্চিন থাকে। মু যেত পেপর আজি পর্যন্ত দেখিছি, কেবল যদি মাইন্ডটা স্থির রহিব আমি আরামসে 100 স্কোর করদবা, বট রুহেনি। পয়েন্ট হচ্ছে সেটি আমি টিকে অধিকা টেম্পট হয়েকি মারদবা, দশটা তাপরে সিলি মিস্টেক পাঁচটা করে দিয়ে যেটা জনা থাকবে হাতের থিব সেটা ভুল করে দিয়ে আসতা, পরে আসিকি ফিল হব যে ভুল হয়ে গেল। তেমন ওভরঅল মিশাই মাসাই 60-25-27 ভুল যদি বি রহুছে এই স্ট্রাটেজিরে ইউ ক্যান ক্লিয়ার। আর যদি আপনার অ্যাকুরেসি রে যাওয়া চাহুন 50-55-60 যা করছেন করতু, দি চারটা ভুল রাখবে, বট দ্যাট ইজ ভেরি টফ স্টিল। বহুত পিলা সেই মেথডরে বি করতে। আউ কোন আ জানিয়ার অছি কোন, এটা গোটে সিম্পল ওয়ে প্রিপারেশন মু বতাই দেলি, বাকি রিভিজন আউ সোর্স বর্তমান বতাইবার টাইম নুহে, যে কোউঠু কোন পড়িবে কোন নাই, দ্যাট ইজ দ ফার্স্ট স্টেপ থিলা। এবে আপন যাহা পড়িছেন পড়িছেন তাকুই রিভিশন করন্তু, নুয়া কিছু বর্তমান পড়িবে নাই অদর দেন করেন্ট অ্যাফেয়ার্স এন্ড টেস্ট সিরিজ। টেস্ট সিরিজ রে যাহা আসছে তাকু পড়িবে, করেন্ট অ্যাফেয়ার্স রে যাহা আসছে তাকু পড়িবে। নুয়া যদি আপন ফার্স্ট টাইম কিছু গোটে ভাবিছেন পড়িবাকু, সেটা বন্ধ করে দিওন্তু, পড়ন্তু নাই, যেতি পড়িছেন পড়িছেন তা খালি রিভিশন করুন। আর রিভিশন রে নন নেগোসিয়েবল হচ্ছে পলিটি, ইকোনমিক্স, আমার যাহা যাহা সাবজেক্ট আছে যে যা নন নেগোসিয়েবল, হিস্ট্রি, মিডিয়াভাল হিস্ট্রি ইউ ক্যান স্কিপ যদি আপনার পাশে টাইম নাই, ওনলি রিলাই অন টেস্ট সিরিজ, বিকজ অননেসেসারি বহুত গুড়া জিনিস আছে পড়িকি মনে রহবনি, যদি পড়ি না দেন ইউ ক্যান স্কিপ। জিওগ্রাফি নর্মাল এনসিইআরটি কমপ্লিট করন্তু, দেন টেস্ট সিরিজ, এনভায়রনমেন্ট ইকোলোজি যে মস্ট যাহা হলে আপনার পড়িবে, দেন করেন্ট অ্যাফেয়ার্স যে মস্ট। আর ভাবিবেনি পলিটি ছাড় দিয়ে যাবি, হবনি কাহু না, না বহুত কোশ্চিন আসিব হিস্ট্রি পুরা কিছু ছাড়ি হবনি। যদি গোটে পর্সন আপনার টাইম পড়ি না কেবে নুয়া ফার্স্ট টাইম পড়ুছেন, লেটস সে মিডিয়াভাল হিস্ট্রি মু কেবে পড়ি নাই, হলে মু থরে পড়িলি মানে মতে বহুত ভাস্ট লাগিলা, মতে লাগিলা এদ্রু কোশ্চিনস বি মোর সলভ হেলা নাই, সো মু সেটাকে স্কিপ করে দেলি। সো কোশ্চিন আসলে মু স্কিপ করে দিয়ে 7-8টা কোশ্চিন ডিপেন্ডস অপন দ্য লক সেথরে মোর দেখন্তু মিডিয়াভাল মু থরে দি থর পড়িছি এক্সাম টাইমে মু পড়িয়াকু টাইম পাই নথিলি, মু কেবে পাইনি পাইনি মানে বহুত টাইম থায়ে নিজ নিজ কনভেনিয়েন্স হিসাবে মু কই দউছি টাইম এমতি কোন মু 5 বছর প্রিপারেশন কলি মিডিয়াভাল হিস্ট্রি পড়িয়াকু টাইম হেলা নি, মতে উঠনা কোটি মোর ইচ্ছা হেলা নি, ঠিক আছে মতে লাগিলা বাদ বি হেই যিব, সেটা পড়িয়াকু কেত দিন লাগি থান্দা 15 দিন লাগি থান্দা, কিন্তু মু কেবে পড়লি নি। কিছু বি রিজন কাহার বি কিছু রিজন থাই পারে যে মু এটা পড়িবি নি, কিন্তু সে এটা পড়িবি নি ভিতরে পলিটি ইকোনমি আসুনি হেলা, সেটা কম্পালসরি আছে। আপনার ভাবিবেন যে স্যার কইতলে এটা তো ভালো লাগুনি পড়িবিনি, সব পলিটিটা ছাড় দিয়ে যাবি, ঠিক আছে পলিটি ছাড় দেলে 30টা কোশ্চিন গলা, করেন্ট অ্যাফেয়ার্স বি ছাড় দেবি, মু মোর মডার্ন হিস্ট্রি পড়ে দেবি, জিওগ্রাফি পড়ে দেখি যাবি প্রিলিম দেওয়া, সেমতি হব না। সে যে নেগোসিয়েবল জিনিস ভিতরে মোর যা এক্সপিরিয়েন্স হচ্ছে মিডিয়াভাল হিস্ট্রি রহিপারিব, ঠিক আছে আউ সেমতি কিছু সবজেক্ট নাই, সাইন্স অ্যান্ড টেক রহিপারে, ইউ ক্যান স্কিপ যদি আপনার দ্বারা হওনি, ইউ ক্যান রিলাই অন টেস্ট সিরিজ যাহা আসলা সেটিকে, বিকজ ইট ইজ এ ডাইভর্স মানে কোউটু কোন পচার দেবে কিছু তার ঠিক ঠিকানা নাই, যদি আপনার মানে টাইম নাই এই দুইটা আপনার স্কিপ করি পারিবে, বট সাইন্স এন্ড টেক বি পড়ি দেওয়াটা ভালো, সবু কিছু পড়ি দেওয়াটা থরে থরে ভালো, তারপরে যাহা হেলা হেলা, বিকজ প্রিলিমিনারি ইজ অ্যাবাউট মানে ভাস্টনেস, ডেপথ র রিকোয়ারমেন্ট বেশি কিছু নাই, যেতে এক্সট্রা হয়ে পারলা সেতে ভালো, লাস্ট মোমেন্টরে বি কোন পড়িকি যাচ্ছেন সে কোন পচার দেব আপনার কইপারিবে হেল্প করিব। মোস্ট ইম্পর্টেন্ট থিং ইজ দ টেস্ট সিরিজ, টেস্ট সিরিজ যদি আপনার 20টা বি করিকি যাচ্ছেন টেস্ট 2000 কোশ্চিন 3 টাইমস, সো ইফেক্টিভলি 4-5000 কোশ্চিন আপনার করিবে যদি করিকি যাচ্ছেন, এন্ড লাস্ট 5 ইয়ার্স র ইউপিএসসি এন্ড ওপিএসসি র পুরা মনে আছে, দেন ইওর প্রিপারেশন ইজ ডন, 3000 কোশ্চিন আপনার মুহরে যদি আছে দেন আউ তা বিয়ন্ড জীবনী কোশ্চিনস, দেন ইউ আর এ গুড ক্যান্ডিডেট টু রাইট দ মেন্স, দেন আপনার লক আপনার কেমনি পারফর্ম করছেন, আপনার সবু করি যাই পরীক্ষা হলে যদি কিছু মনে পড়লানি দেন আর কিছু করি হবে, দেন ইট ইজ ইউর লক, বট এতি করি আমার কাম কোন, আমার কাম হলো আমি মানে প্রিপারেশনটা ভালসে করে দিয়ে যা, দেন রেজল্ট তো আমি জানি যা হব হব, প্রিপারেশনটা সেই ভাবে করা যাও যেমন ন লাগু কি আউ কি ভালো করে প্রিপেয়ার হয়েছি, যদি বি লাগুছে এমতি লাগু যে মু বি প্রিপেয়ার হয়েকি যাচ্ছি যে মতো এত সহজে এলিমিনেট করি হবনি, ইট ইজ হার্ড টু এলিমিনেট, সিলেকশন পরে দেখা যাব, বট ইট ইজ হার্ড টু এলিমিনেট, মতো কাটিবা কষ্ট,
সেই ভাবে আটিচ্যুড রাখি এক্সাম দিও। বাকি স্ট্রকচরাল পার্টে আউ কাহার ডাউট অছি অদর দ্যান ওয়ার্কিং প্রফেসনাল, পড়িবার কোন অছি কোউঠু পড়িবার অছি মু কইবিনি এবে কোউঠু পড়িবার অছি সেটা আপনকর যোউঠু পড়িছন্তি তাকুই পড়িবার অছি, ওয়ার্কিং প্রফেসনাল মু কইবি না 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 করেন্ট অ্যাফেয়ার্স ইজ নট মানে অল এন্ড ওয়ান্স করেন্ট অ্যাফেয়ার্স নহে, ইট ইজ দ্য স্ট্যাটিক পার্ট, মোস্ট ইম্পর্টেন্ট থিং ইজ দ্য স্ট্যাটিক করেন্ট অ্যাফেয়ার্স বলে আপন মানে রাতি দিন করেন্ট অ্যাফেয়ার্স পড়িবেনি, তার গোটে লিমিট অছি 10-12 মাসর পড়ন্তু যেতি হয়ে গেল হয়ে গেল, 10-12টা কোশ্চিন পড়িব করেন্ট অ্যাফেয়ার্স 100টা কোশ্চিন পড়িবনি ঠিক অছি, জমা সেমিতি ভাবিবেনি যে সবগুড়া করেন্ট অ্যাফেয়ার্স পড়িব, মু করেন্ট অ্যাফেয়ার্সরে পুরা 5টা লেখা ম্যাগাজিন পড়িদেবি সব ঘষি দিয়ে পড়াইবি, স্ট্যাটিক রু হি ম্যাক্সিমাম কোশ্চিন আসিব, নট কি করেন্ট অ্যাফেয়ার্স হিং করেন্ট অ্যাফেয়ার্স নো, ওকে ইফ ইউ আর স্ট্রং ইন স্ট্যাটিক করেন্ট অ্যাফেয়ার্স কিছু কিছু আসলে হয়ে পুরা বি স্কিপ করি হবনি, টিকে স্মার্ট ওয়ার্ক করিবে 10-12 মাসর কুইকলি পড়িদেবে, বাকি আপনার নর্মাল বুক পড়ন্তু পলিটি হিস্ট্রি ইকোনোমি জিওগ্রাফি যা আপনার পড়ি আসছেন বর্ষে ধরিকি পড়ন্তু, কুইক রিভিজন করন্তু দেন টেস্ট সিরিজ উপরে রিলাই করন্তু, টেস্ট সিরিজ ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং, বহুত বেলে বেলে আপনার পাঠ জানিথিবে সবজেক্ট জানিথিবে কিন্তু কোশ্চিন সলভ হউনথিব, সে কোশ্চিন সলভ করিবার যে ট্রিকটা সেটা আপনার যেতে টেস্ট দেবে অটোমেটিক শিখিযিবে, সেটা কি বতাইবা দরকার নেই নিজে হি নিজে জানিযিবে, টিকে টাইম বসিবে আনালিসিস করিবে ইউ উইল ফাইন্ড আউট যে আপনার ভুল হউছি কো কো জিনিসটা আপনার প্রবলেম হউছি, সে মোর এক্সাম্পল দেবে মোর আই এম পুয়ার ইন জিওগ্রাফি ঠিক আছে, জিওগ্রাফি মতে ঠিক সে হুয়ে নি এনে এভরি টাইম যেতবে মতে ম্যাপ ম্যাপ র কিছু আসে মোর হ্যাবিট অছি ম্যাপ দেখি দেওয়া ঠিক আছে, ম্যাপটা নিজে করিয়াকে মতে ভয় লাগে যে কোউঠি অছি কোন অছি মোর অভ্যাস অছি ম্যাপটা দেখি দেওয়া তারপরে সলভ করিবা, সে অভ্যাস রয়ে গলা মু এক্সাম হলে ম্যাপ খোঁজুছি বুঝিলা, ম্যাপ কোশ্চিন আসছি মু ভাবুছি ম্যাপ কাই মু কেমতি করিবি এটা, মু ম্যাপ দেখিকি করিদিয়ে সবেড়ে ঘরে বসিকি ম্যাপটা মু মনে নাই গোটে অ্যাটেম্প্ট সেইথিরে সবুতক ম্যাপ বলা কোশ্চিন সব ভুল যা করলি সব ভুল করিকি আসলি, তো তারপরে বর্ষ যাক যেতবে যেউ জায়গা আসলা মু তাকে ম্যাপরে দেখিলি হলে কিছুটা নলেজ বড়িগলা ম্যাপ কোশ্চিন কিছুটা ঠিক হয়ে গলা বুঝিপারছেন, জানিবার অছি ভুলটা হউছি কোউ আমি বতাইলে ম্যাপটা দেখি দেব, তেমন যেতবে মু টেস্ট সিরিজ বি ঘরে প্র্যাকটিস কলি মু ম্যাপটা দেখি দেলি যে এটা কোউঠি অছি নিজে মাইন্ডরে প্রেসর কেবে পকাইলিনি, এমনি কাহার কেউ সবজেক্ট কাহাকে পলিটিরে ডিফিকল্ট লাগুথ আর্টিকেলস মনে রহুন পলিটি কোশ্চিন দেখলে ডর লাগুথ নিজে করি করি হব, যেমন কি মোর প্রিপারেসন মানে মোর মানে স্ট্রেংথ হচ্ছে পলিটি অ্যান্ড ইকোনমিক্স সে দুইটা আমি করিদেবি মতো লাগে, তেমন যেকোন কোশ্চিন আসলে ঠিক অছি বট আর গুড়া উইকনেসেস লা এনভাইরনমেন্ট জিওগ্রাফি সেই কোশ্চিন আসলে যেতে কম আসি গোটে কোশ্চিন দেখলা মানে মু খালটা পর কোশ্চিন দেখু থাকে এই থ্রু নাই তো মানে মোর সেইটা মাইন্ডে চাল থাকে যে আপরে পুনি সেই কোশ্চিন আসুনি তো সেই বায়োলজি এনভাইরনমেন্ট এই থ্রু এই নেক্সট কোশ্চিন পুনি সেয়া নাই তো কারণ অদর এই সবজেক্ট ছাড়া অলগা কিছু থিলে মু কিছু ভাবি পারিবি বুঝিপারছেন, সে সমস্তঙ্কর থাকে এইভাবে উইকনেসেস সমস্তঙ্কর থাকে, ইট ইজ কি নুহ কি আপনার অছি আর মোর নথিলা মোর সবু থিলা সেমিতি নাই, সমস্তঙ্কর ভয় থাকে বুঝিপারছেন, তেমন যেগুড়া ভয় অছি সেগুলা টিকে বেশি টেস্ট সিরিজ, যেগুড়া আপনার স্ট্রং পয়েন্ট সেটা টিকে কম টেস্ট সিরিজ, বাট এনি হাউ টেস্ট সিরিজ হ্যাজ টু বি কমপ্লিটেড, দেন ওয়ার্কিং প্রফেশনালস, ওয়ার্কিং প্রফেশনালস যেমন আছেন এবে সেমানে ট্রাই টু প্র্যাকটিক্যাল যদি মু কহিবি ট্রাই টু টেক 10-15 ডেজ লিভ বিফোর দি এক্সাম, কমপ্লিট লিভ দরকার টু কভর দ মিনিমম 15 টেস্ট সিরিজ, অর এলস আপন জব যদি যাওতিবে 10টা রু 5টা 6টা ইউ উইল নট গেট দ টাইম, সিম্পল কথা টাইম আপন মেলিবনি, তো এনি হাউ ট্রাই টু টেক এ লিভ ফর অফ 15 ডেজ, 15 ডেজ লিভ নবা পর্যন্ত কোন করিবে ট্রাই টু রিভাইজ অল দ সাবজেক্টস, লাস্ট 15 ডেজ কিপ ফর দ টেস্ট ওনলি, 15টা খন্ডে টেস্ট দেওয়া ট্রাই করন্তু যেমন ওয়ার্কিং প্রফেশনাল লাস্ট 15 দিন দেন গো ফর দ মিসলানিয়াস যেগুলা লাস্ট 7 দিন আপনার কহিলি আওয়ার্ডস থিমস হেডকোয়ার্টার্স ওড়িশা রিলেটেড কুইজ র্যান্ডম কোশ্চিন তার কিছু প্রিপারেশন আমি করিপারিবানি, এগুলা সব আপনার লাস্ট কু পড়িবে কার হেডকোয়ার্টার কোউটি অছি কোউ সমিটর থিম কোন থিলা এটা এবে পড়িকি লাভ নাই সে ভুলি যিবে, তেমন সেগুলা লাস্ট 4-5 দিন পড়িবে ওয়ার্কিং প্রফেশনাল, আউ 15 দিন থিব টেস্ট সিরিজ স্টার্ট করিদেবে, 15 দিন থিবা পর্যন্ত রিভিজন করিকি অন্য সবজেক্ট গুড়া ট্রাই করন্তু সারিবাকু, টিকে হার্ড হব ডিফিকল্ট হব ওয়ার্কিং প্রফেশনাল মানক পাই বাট আউ কিছু অপশনস নাহি, কিন্তু লিভ নবাকু পড়িব 10-12 দিন,
ଲୋ ସ୍କୋର ହଉଛି ଟେଷ୍ଟ ସିରିଜରେ, ଦ୍ୟାଟ ଇଜ ନଟ୍ ଏ ମ୍ୟାଟର। ଆପଣ ସବୁ ଜିନିଷ ପଢି ସାରିନାହାନ୍ତି କି ଏବେ ସେପ୍ଟେମ୍ବର 15 ଇଜ ନଟ୍ ଅକ୍ଟୋବର 26 ରେ ଏକ୍ଜାମ୍ ତ 27 ଇଜ ନଟ୍ ଅକ୍ଟୋବର 27। ସୋ ୱାନ୍ ମନ୍ଥ ଇଜ୍ ଏନଫ୍ ଟାଇମ୍ ଟୁ ରିଭାଇଜ୍ ଆଣ୍ଡ ମାନେ କମ୍ପ୍ଲିଟ୍ ଦ ଟେଷ୍ଟ ସିରିଜ। ମୁଁ ଲାଷ୍ଟକୁ ଆସିବି ଫିଲୋସଫିକାଲ ମୋଟିଭେସନକୁ, ସେଟା ଲାଷ୍ଟ, ଯୋଉଟାରେ ପିଲାମାନଙ୍କର ବେଶୀ ଫୋକସ୍ ଥାଏ। ଏ ମୋଟିଭେଟ୍ କେମିତି କରିଦେଉଛନ୍ତି, ଆରେ ପାଠଟା ପଢିଲେ ସିନା ମୋଟିଭେଟ୍ କରିଦେଲେ କ'ଣ ହବ। ୱାର୍କିଂ ପ୍ରଫେସନାଲ୍ସ ୱାର୍କ ହାର୍ଡ, ଆଉ ଟିକେ ୱାର୍କ ହାର୍ଡ ୱାର୍କ କରିବାକୁ ପଡିବ, ବଟ୍ ସେମିତି ନାହିଁ ଯେ ହବ ନାହିଁ। ଆଉ ଏବେ ଯାହାର ସବଜେକ୍ଟ ନଲେଜ୍ ଅଛି 50-60%, ଗୋଟେ ମାସ ଭିତରେ ଦେ କ୍ୟାନ୍ ବି ଏଲିଜିବୁଲ ଫର ପ୍ରିଲିମିନାରୀ। ଓକେ, ସେମିତି ଆପଣମାନଙ୍କୁ ଲାଷ୍ଟ ଦିନ ବି ଲାଗିବ ଯେ ମୁଁ କିଛି ଜାଣିନି, ଦ୍ୟାଟ ଇଜ୍ ଏ ଫିଲିଂ ଇନ୍ ସିଭିଲ ସର୍ଭିସ। ସେଠାରେ ଏତେ ଓରିଡ଼ ହେବାର ନାହିଁ, ସେ ଫିଲିଂସଟା ସମସ୍ତଙ୍କର ଥାଏ ଯେ ମୋତେ କିଛି ଆସିବନି, କି ମୁଁ ଏ ବର୍ଷ ନୁହେଁ ଆର ବର୍ଷ, ଏମିତି ବହୁତ ପିଲାଙ୍କୁ ଲାଗୁଥିବ ଏଇ ବର୍ଷ ହେଲାନି ନେକ୍ସଟ ଇୟର ଟପର ହେବି, ସିଏ ହବନି। ଏଇ ବର୍ଷ ଯାହା ଯୋଉମାନେ ଅଛନ୍ତି ଏଇ ବର୍ଷ ଦିଅନ୍ତୁ, କ୍ଲିଅର କରନ୍ତୁ। ଆଉ କେମିତି କ୍ଲିଅର କରିବେ, ଦିସ୍ ଇଜ୍ ଦ ସିମ୍ପଲ ୱେ, ରିଭିଜନ କରନ୍ତୁ ହାଫ୍ ଡେ ଟେଷ୍ଟ ସିରିଜ। ଯୋଉ ଯାଏଁ ଗଲା ଗଲା, 7 ଦିନ ଥିବ, ସବୁ କିଛି ବନ୍ଦ କରିକି ମିସ୍ଲାନିୟସ ପଢିବା ଷ୍ଟାର୍ଟ କରିବେ, ଯୋଉଟାରୁ ଡାଇରେକ୍ଟ ଫ୍ୟାକ୍ଚୁଆଲ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସିବ ହିଁ ଆସିବ। ଯେତିକି ହେଲା ହେଲା, ସେମିତି କେବେ ସରିବନି, ପାଠପଢା କେବେ ବି ସରିବନି, ସିଭିଲ ସର୍ଭିସ କେବେ ସରେ ନାହିଁ। ଆପଣ ଭାବିବେ ମୁଁ ପୁରା ସାରିଦେବି ତାପରେ ବସିବି ପରୀକ୍ଷା, ଯେ ସରିବନି। ୱାର୍କିଂ ପ୍ରଫେସନାଲ ରାତିରେ ପଢ଼ନ୍ତୁ ଅଧିକା ସମୟ, କିନ୍ତୁ 15 ଦିନ ଥିବ ଛୁଟି ନେବାକୁ ଟ୍ରାଏ କରନ୍ତୁ, ଛୁଟି ନେଇଗଲେ ଇଜି ହବ ଆପଣଙ୍କୁ। ବାକି ଏବେ ଏବେ ସବୁ ରିଭିଜନ କରିବା ଷ୍ଟାର୍ଟ କରନ୍ତୁ ଦିନକୁ 4-5 hours। ଯୋଉଟା ନନ୍ ୱାର୍କିଂ ପ୍ରଫେସନାଲ ବର୍ତ୍ତମାନ ରିଭିଜନକୁ ଦେବେ, ସେ ମ୍ୟାକ୍ସିମମ୍ 4-5 hours ହିଁ ଦେଇପାରିବେ, ତାଠୁ ଅଧିକା ଦିଅନ୍ତୁନି। ବାକି ଟେଷ୍ଟ ସିରିଜରେ ଦିଅନ୍ତୁ, ୱାର୍କିଂ ପ୍ରଫେସନାଲ ଏବେ ଟେଷ୍ଟ ସିରିଜକୁ ଯାଆନ୍ତୁନି, କୋଚିଂ ଫୋଚିଂରେ ଯାହା ଦେଉଛନ୍ତି ଠିକ୍ ଅଛି, ପର୍ସନାଲି ଟେଷ୍ଟ ସିରିଜ ଏବେ ନିଜେ କରନ୍ତୁନି। ଏବେ ଆଗ ଥିଓରି ପାର୍ଟ ସାରନ୍ତୁ, ଲାଷ୍ଟ 10-15 ଦିନ 10-12 ଯେତେଟା ହେଇପାରିଲା ଦେଇଦେବେ, ଠିକ୍ ଅଛି। ଏନିଥିଙ୍ଗ ଏଲ୍ସ ସାର୍? ସାର୍ ସି ସ୍ୟାଟ, ସି ସ୍ୟାଟରେ ଯଦି କିଏ ୱିକ୍ ରହୁଛନ୍ତି, ବେଟର କି ଆପଣ 5 ବର୍ଷର କ୍ୱେଶ୍ଚିନ୍ ଦେଖିକି ଫାଇଣ୍ଡ ଆଉଟ୍ ଦ ଚାପ୍ଟର୍ସ, କେଉଁ କେଉଁ ଚାପ୍ଟରରୁ ମ୍ୟାଥମେଟିକ୍ସ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସୁଛି କ୍ୱାଣ୍ଟିଟେଟିଭ, ସେ ଇଞ୍ଚ ଚାପ୍ଟରରୁ 30-40 କ୍ୱେଶ୍ଚିନ୍ ସଲ୍ଭ କରିଦିଅନ୍ତୁ, ଠିକ୍ ଅଛି। ସିଟ୍ ଫର 2-3 ଡେଜ୍, ଇଟ୍ ୱିଲ୍ ବି କମ୍ପ୍ଲିଟେଡ୍। ଥିଓରି ଯୋଉଠୁ ଆପଣ କେଉଁଠି କୋଚିଂ ନେଇଛନ୍ତି, ୟୁଟ୍ୟୁବ ବୁକ୍ସ କେତେ କ'ଣ ଥିବ, ଅର୍ କିଏ ଫ୍ରେଣ୍ଡସ୍ ଥିବେ ତାଙ୍କଠୁ ହେଲ୍ପ ନେଇକି 3-4 ଦିନରେ ସେ ସବୁତକ ଚାପ୍ଟର, ହାର୍ଡଲି 15 ଖଣ୍ଡେ ଚାପ୍ଟର ଥିବ ମ୍ୟାକ୍ସିମମ୍ ମୋତେ ଲାଗୁଛି କ୍ୱାଣ୍ଟିଟେଟିଭର, ଇ ଚାପ୍ଟରରୁ 30-35 କ୍ୱେଶ୍ଚିନ୍, ଦେନ୍ ଆପଣଙ୍କର କ୍ୱାଲିଫାଇ କରିବାର କାପାବିଲିଟି ଆସିଯିବ କ୍ୱାଣ୍ଟିଟେଟିଭରେ। ଯଦି ଆପଣ ଏତିକି ନ କରୁଛନ୍ତି, ଆପଣ ଡାଇରେକ୍ଟଲି ଯାଇକି ଟେଷ୍ଟ ଦେଉଛନ୍ତି କି କ'ଣ କରୁଛନ୍ତି, ଦେନ୍ ଇଟ୍ ୱିଲ୍ ବି ପ୍ରୋବ୍ଲେମାଟିକ୍ ଫର୍ ୟୁ। ଆପଣ ଏ ବେସିକ୍ ଜିନିଷଟା ଆଗ କରନ୍ତୁ, ଇ ଚାପ୍ଟରକୁ ଧରନ୍ତୁ, କେଉଁ କେଉଁ ଚାପ୍ଟରରୁ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସୁଛି, ଆଭରେଜ, ରେସିଓ ଆଣ୍ଡ ପ୍ରପୋର୍ସନ, ଏଜ୍, ଡିରେକ୍ସନ୍ସ, କ୍ୟାଲେଣ୍ଡର ନମ୍ବର୍ସ, ଯାହା ବି ଆସୁଛି ଏ 15 ଚାପ୍ଟରରୁ, ଇ ଚାପ୍ଟରରୁ 20-25-30 ଯେତିକିଟା କ୍ୱେଶ୍ଚିନ୍ ହେଉଛି ଡିଫରେଣ୍ଟ ଟାଇପ୍ସର, ନା କି ସେମ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍, ଡିଫରେଣ୍ଟ ଡିଫରେଣ୍ଟ ଟାଇପ୍ସର 25-30 କ୍ୱେଶ୍ଚିନ୍ ଇଚ୍ରୁ ସଲ୍ଭ କରନ୍ତୁ, ଦେନ୍ ଆପଣଙ୍କର କ୍ୱାଣ୍ଟିଟେଟିଭ୍ ସରିଲା, ଦେନ୍ ଇଂଲିଶ ତ ନର୍ମାଲ ଆପଣ ପ୍ରାକ୍ଟିସ୍ କରନ୍ତୁ, ବାକି ସେଟା ଏତେ ବଡ଼ କଥା ନୁହେଁ, ତା'ଦେହରେ ଏତେ ବର୍ଡନ୍ ହେବା ଦରକାର ନାହିଁ। ଇଜି ପକାଉଛନ୍ତି ଓପିଏସ୍ସିରେ, 5 ଟେଷ୍ଟ କରିଦେବେ ଯିବେ, ପ୍ରିଭିୟସ 5 ଇୟର ଟେଷ୍ଟ କରିଦେବେ ଯିବେ, ସେଟା ଏତେ ଡିଫିକଲ୍ଟ ନୁହେଁ, ସେଟା ଆପଣ ହେଡ଼୍ରେ ଡିଫିକଲ୍ଟ କରି ରଖୁଛନ୍ତି, ସେଟା ଏତେ ଡିଫିକଲ୍ଟ ନୁହେଁ। ଆପଣ ସଲ୍ଭ କରିକି ଦେଖନ୍ତୁ, ୟୁ ୱିଲ୍ ଇଜିଲି ଗେଟ୍ 100-70-80 ତ ଆରାମସେ ଆସିଯିବ, ଯଦି ଆପଣ ଏତିକି ହିଁ ଖାଲି କ୍ୱାଣ୍ଟିଟେଟିଭ୍ ପ୍ରାକ୍ଟିସ୍ କରିକି ଆଉ ଇଂଲିଶ ନର୍ମାଲ ଇଂଲିଶ ଫ୍ଲୋରେ ପଢିକି ଯାଉଛନ୍ତି, ତା ପାଇଁ ଏତେ ଓରିଡ଼ ହେବା ଦରକାର। ସେଭେନ୍ ଆୱାର ଟାଇମ୍ ଇଜ୍ ଏନଫ୍ ଟାଇମ୍, ଆପଣ ଆଗ ରିଭିଜନ କରନ୍ତୁ, ଲାଷ୍ଟ କୁ ଟେଷ୍ଟ ସିରିଜ କରିବେ, ଅପ୍ସନାଲ ମେନ୍ସ ଏଗୁଡ଼ା ପରେ ଡିସ୍କସନ କରିବା। ବର୍ତ୍ତମାନ ପ୍ରି ରିଗାର୍ଡିଂ ଏନିଥିଙ୍ଗ ଏଲ୍ସ ଅଦର ଦେନ୍ ଦ ମାନେ ମେଣ୍ଟାଲ ସେଟଅପ୍ ଛଡ଼ା ଆଉ କାହାର କିଛି ଡାଉଟ୍ସ ଅଛି, କେମିତି ପ୍ରିପେୟାର କରିବେ କ'ଣ କରିବେ? ବେଶୀ ଫୋକସ୍ ଷ୍ଟାଟିକ୍, ବିକଜ୍ ୟୋର୍ ଟେଷ୍ଟ ସିରିଜ ୱିଲ୍ କଭର ଅଲ୍ ଦ ଥିଙ୍ଗସ୍। ଆପଣ ଯଦି ଷ୍ଟାଟିକ୍ ସାରିଦେବେ, ଟେଷ୍ଟ ସିରିଜରେ ବାକି କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ସ ବାଲା ପର୍ସନ୍ କଭର ହେଇଯିବ, ତ ମିକ୍ସ ହେଇଗଲା ଦୁଇଟାଙ୍କ। ନର୍ମାଲି ଷ୍ଟାର୍ଟିଂରୁ ହିଁ ପଚାରନ୍ତି, ହଁ ମିଡିଲ ଇଷ୍ଟ ପଚାରନ୍ତି,
ହଁ ସେଗୁଡ଼ା ଆପଣ କରିଦେଇ ପାରିବେ, ସେଇ କଥା କହୁଛି ଷ୍ଟାଟିକରୁ କରନ୍ତୁ, ମିଡିଲ୍ ଇଷ୍ଟ କରନ୍ତୁ, ଆଫ୍ରିକା କରନ୍ତୁ, ମାଉଣ୍ଟେନ୍ସ ହରିକା କରନ୍ତୁ, ପାସେସ୍ ଗୁଡ଼ା କରନ୍ତୁ, ଯୋଉଟା ପଡ଼ି ଆସିଛି କ୍ୱେଶ୍ଚିନ୍, ଏଗୁଡ଼ା ଆପଣ ପ୍ରିଭିୟସ୍ ଇୟର କ୍ୱେଶ୍ଚିନ୍ ପଚାରିଲେ ଦେଖିଲେ ସେଥିରେ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସିବ ନା, ଇଚ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍ରେ ଚାରିଟା ବିଟ୍ ଥିବ, ଇଚ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍ର ଏରିଆଟା ଦେଖିଲେ ଆପଣଙ୍କର ବହୁତ ଜିନିଷ କଭର ହେଇଯିବ। ଆପଣ ଜୋଗ୍ରାଫି ପଢ଼ିବେ, ବହିଟା ଧରିକି ପଢ଼ିଲା ବେଳକୁ ତ ପୁରା ମ୍ୟାପ୍ଟା ହିଁ ସରିଯିବ ନା, ୱାର୍ଲଡ ଜୋଗ୍ରାଫି ପଢ଼ିଲା ବେଳକୁ ପୁରା ମ୍ୟାପ୍ଟା ଆପଣ ଭୁଲିଯିବେନି କି, କୋଉଠି କ'ଣ ଅଛି କ'ଣ ଅଛି, ସେତିକି ତ ମ୍ୟାପ୍। ଆଉ ଆଉ ଇଚ୍ ପ୍ଲେସ୍ ଯଦି ଆପଣ ନ୍ୟୁଜ୍ ପେପର ପଢ଼ିବେ, ଇଚ୍ ପ୍ଲେସ୍ ଦେଖିବେ, ସେଥିରେ କ'ଣ ମାନେ ସେଟା ସରିବନି କେବେ। ଓକେ, ଏନିଥିଂ ଏଲ୍ସ? କୋଉଠି କିଏ ଇକୋନୋମିକ୍ସ ଦୁଇଟା ଆମ ପଢ଼ିବାକୁ ପଡ଼େ, ଇକୋନୋମିକ୍ସର ଆପଣ ବେସିକ୍ ଟେକ୍ସଟ ବି ପଢ଼ିବାକୁ ପଡ଼ିବ, କାରଣ ଷ୍ଟାଟିକରୁ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସେ ସବୁବେଳେ, କନ୍ସେପ୍ଚୁଆଲ କ୍ୱେଶ୍ଚିନ୍ କିଛିଟା, ଆଣ୍ଡ ରିସେଣ୍ଟଲି କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ସ ଇକୋନୋମିକ୍ ସର୍ଭେ ବଜେଟ୍ରୁ ବି ଆସେ। ଇକୋନୋମିକ୍ସ ଆଣ୍ଡ ପଲିଟିରେ ନନ୍ ନେଗୋସିଏବୁଲ ମୁଁ ଷ୍ଟାର୍ଟିଂରୁ କହିଛି, ଇକୋନୋମିକ୍ସ ପଲିଟି ମଡର୍ଣ୍ଣ ହିଷ୍ଟ୍ରି ଜିଓଗ୍ରାଫି ଏଗୁଡ଼ା ସବୁ ନନ୍ ନେଗୋସିଏବୁଲ, ଇଣ୍ଡିଆନ୍ ଜିଓଗ୍ରାଫି ନନ୍ ନେଗୋସିଏବୁଲ, ଏଥିରେ ଆପଣ ଛାଡ଼ି ପାରିବେନି। ଆଣ୍ଡ ଇକୋଲୋଜି, ଇକୋଲୋଜିରୁ ବି ବହୁତ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସୁଛି। ଆଉ କିଛି କାହାର ଡାଉଟ୍? ଆନାଲିସିସ୍ କହିଲି ବା, ଯଦି ଟାଇମ୍ ଟେକିଂ ଲାଗୁଛି ତା ମାନେ ଆପଣ ଥର ନାହାନ୍ତି, ଦେନ୍ ସ୍କିପ୍ ଇଟ୍। ବହୁତ ସମୟ ଗୋଟେ କ୍ୱେଶ୍ଚିନ୍କୁ ଧରିକି ବସିବା ପାଖରେ ଆପଣଙ୍କ ସହିତ ଲିବର୍ଟି ନାହିଁ, 100ଟା କ୍ୱେଶ୍ଚିନ୍କୁ 120 ମିନିଟ୍, 10 ମିନିଟ୍ ତ ସେ ନେଇଯିବ ସାଇନ୍ ୱାଇନ୍ ଇଏ ସିଏ କରିବାରେ, ଆଉ 5 ମିନିଟ୍ ଆପଣ ଆବସେଣ୍ଟ ମାଇଣ୍ଡ ହେଇଯିବେ ମଝିରେ 10 ମିନିଟ୍ ଖଣ୍ଡେ, ଏବଂ ହଉନି କ'ଣ ଆଉ ହବନି ଆର ବର୍ଷ ଏମିତି ଲାଗିବ ହେଲା। ତାପରେ ଆଉ ଯାହା ରହିଲା ହଁ ହଁ ନୂଆ ଇନଫରମେସନ ଯେତିକି ନୋଟ୍ ଡାଉନ୍ କରି ରଖନ୍ତୁ, ଲାଷ୍ଟ 7 ଦିନ ରିଭିଜନ କରିବାକୁ, ନହେଲେ ମାନେ 20ଟା ଟେଷ୍ଟ ଦେବେ ପାଇବେ ପୁଣି ଥରେ, କୁହନ୍ତି 1ରେ 3 ଦିନ ଥର ରିଭିଜନ ସରିଥିବା ଦରକାର, ଷ୍ଟିଲ୍ ଆପଣ ଆଉ ଥରେ ଯୋଉଟା ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଫ୍ୟାକ୍ଚୁଆଲ ପଏଣ୍ଟ ପାଉଛନ୍ତି ତାକୁ ଲେଖିକି ରଖନ୍ତୁ କୋଉଠୁ, ନହେଲେ କପି ପେଷ୍ଟ କରି ରଖନ୍ତୁ, ସେଇଟା ବି 10 ପେଜ୍ ଆପଣଙ୍କୁ କହିଲି ନା, 10-15 ପେଜ୍ ସିଏ ବି ହେଇଯାଇଥିବ, ଲାଷ୍ଟ 7 ଦିନ ସେଗୁଡ଼ା ରିଭିଜନ କରିବେ ନା। ସାର୍ ଦିସ୍ ଇଜ୍ ଦ ମାନେ ସିମ୍ପଲ ଷ୍ଟ୍ରାଟେଜି, ଏତିକି ଦିନରେ ଯୋଉଟା କରି ହବ। ସାର୍ କରେଣ୍ଟ ଅଫେୟାର୍ସଟା ଭିଜନ ଆଇଏସ୍ ରୁ କରିଲେ 15 ମିନିଟ୍ ପଳେଇବ, ଏନ୍ ସର୍କଲ ଡୁ ନଟ୍ ମାନେ ଲିଭ୍ ଇଟ୍ ଟୁ ଦ ଲାଷ୍ଟ ହେଲା, ମୋର ଗୋଟେ ଆଟେମ୍ପ୍ଟ ସେ ଚକରେ ଯାଇଛି, ଡୁ ନଟ୍ ଡୁ ଦ୍ୟାଟ୍, ମୁଁ ଲାଷ୍ଟକୁ ସବୁତକ ରାଉଣ୍ଡ କରିଦେବି, ଡୁ ନଟ୍ ଡୁ ଦ୍ୟାଟ୍, ଠିକ୍ ଅଛି। ହାଫ୍ ଆନ୍ ଆୱାର ଥିବ ଏନ୍ ସର୍କଲ, ଅର୍ ଏଲ୍ସ ୱାନ୍ ବାଇ ୱାନ୍ ବି ଟାଇମ୍ ଟେକିଂ ଟିକେ ଲାଗେ, ଅର୍ 15-15-15-15 ଯେମିତି ବି କରନ୍ତୁ, ବଟ୍ ଲାଷ୍ଟ ଯାଏଁ କରୁନଥିବେ ବସିକି, 10 ମିନିଟ୍ ଥିବ ଏନ୍ ସର୍କଲ ହବ ନାହିଁ, ଅଲୱେଜ୍ ରିମେମ୍ବର, ମାନେ ହାତ ଆପଣଙ୍କର ସିଭର କରିବା ଷ୍ଟାର୍ଟ କରିବ, ପ୍ରୋବ୍ଲେମ୍ ହବ, ପ୍ୟାନିକ୍ ଆସିଯିବେ, ତେଣୁ 1.5 ଘଣ୍ଟା ପରେ ଯଦି ଯେଉଁମାନେ ଲାଷ୍ଟକୁ ରଖିବାକୁ ଚାହୁଁଛନ୍ତି, 1.5 ଘଣ୍ଟା ପରେ ରାଉଣ୍ଡ ଇଟ୍, ଅର୍ ଏଲ୍ସ 50 କ୍ୱେଶ୍ଚିନ୍ସ ରାଉଣ୍ଡ ଇଟ୍, ନେକ୍ସଟ 50 କ୍ୱେଶ୍ଚିନ୍ସ ୱାନ୍ ବାଇ ୱାନ୍, ଯେମିତି ବି ଆପଣଙ୍କର ଗୋଟେ ଟାଇମ୍ରେ, ଦ୍ୟାଟ୍ ଇଜ୍ ମାନେ ସେଇଟା ମୋର ବିଗେଷ୍ଟ ଇସ୍ୟୁ ହେଇଗଲା, ରାଦର ଦେନ୍ ଏଇସବୁ ପାଠପଢ଼ା ଅଲ୍ ଦିସ୍ ଥିଙ୍ଗସ୍, କାରଣ ମୁଁ ବାରମ୍ବାର ସେଥିରେ ଭୁଲ କରିଛି, ଗୋଟେ ମାନେ ୟଙ୍ଗର ଏଜ୍ରେ କରିଥିଲି, ପୁଣି ଆସିକି ସିଭିଲ ସର୍ଭିସରେ ବି ଥରେ କରିଛି, ରାଉଣ୍ଡିଂଟା ହିଁ ବଡ଼ ମ୍ୟାଟର ହେଇଗଲା ରାଦର ଦେନ୍ ସଲ୍ଭିଂ ଦ କ୍ୱେଶ୍ଚିନ୍ସ, ବହୁତ ପିଲାଙ୍କର ସେ ଇସ୍ୟୁ ରୁହେ ଯେ ମୁଁ ଆହୁରି କରିବି ମୁଁ ଆହୁରି କରିବି, 10 ମିନିଟ୍ ଥିବ ରାଉଣ୍ଡ କରିବି, ସେଗୁଡ଼ା କରିବେନି, ଗୋଟେ ଆଟେମ୍ପ୍ଟ ନଷ୍ଟ ହେଇଯାଇଥିଲା ସେଇ ଚକ୍କରରେ, ଡୋଣ୍ଟ ଡୁ ଦ୍ୟାଟ୍, ଦ୍ୟାଟ୍ ଟୁ UPSC, ମାନେ ସେଇ ବର୍ଷ ମାନେ ପରେ ତାକୁ ଇଭାଲୁଏଟ୍ କଲାଠୁ ପ୍ରିଲିମ୍ କ୍ଲିୟର ହଉଥିଲା। ଓକେ, ସୋ ଡୋଣ୍ଟ ଡୁ ଦ୍ୟାଟ୍। ସାର୍ ଛୋଟ ଛୋଟ ରିସ୍କ ଗୁଡା ନେବେନି, ଆଭଏଡ କରିବେ, ଲାଷ୍ଟ ଯାହା ବି 1 ମନ୍ଥ ଅଛି ୟୁଟିଲାଇଜ୍ ଦ ଟାଇମ୍ ପ୍ରପର୍ଲି। ସାର୍ ଭିଜନ ଆଇଏସ୍ ର କରେଣ୍ଟ ଅଫେୟାର୍ସ ଇନ ଅପଚିଟି ଫର୍ଷ୍ଟ ମ୍ୟାଗାଜିନ୍, କିଛି ଅସୁବିଧା ନାହିଁ ସାର୍, କ୍ୟାନ ନଟ ହିଅର ଅସ୍ ଟାଇପ୍ ଇଟ୍। ଇକୋନୋମିକ୍ସ ପାଇଁ ଇକୋନୋମିକ୍ସ ସେଫ୍ ସ୍କୋର, ନୋ ନୋ ଦେର୍ ଇଜ୍ ନଥିଙ୍ଗ କଲ୍ଡ ସେଫ୍ ସ୍କୋର, ସେଫ୍ ସ୍କୋର ସେମିତି କିଛି ନାହିଁ, ବହୁତ ଜଣ ପଚାରିବେ ସେଫ୍ ସ୍କୋର କେତେ, କଟ୍ ଅଫ୍ କେତେ, କେମିତି ଜାଣିବା ଆଗୁଆ କେମିତି ଜାଣିବା, ମାନେ ଇମ୍ପ୍ରାକ୍ଟିକାଲ କଥାବାର୍ତ୍ତା ନା, ଏକ୍ଜାମ୍ ଦେଲା ପରେ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଦେଲା ପରେ ଦେଖିକି, କ୍ୱେଶ୍ଚିନ୍ ଯଦି 90ଟା କ୍ୱେଶ୍ଚିନ୍ ଇଜି ପଡ଼ିଲା ପୁଣି ସେଫ୍ ସ୍କୋର ଆଉ କ'ଣ, ସେଫ୍ ସ୍କୋର 150, 90ଟା କ୍ୱେଶ୍ଚିନ୍ ଯଦି ଇଜି ପକେଇଦେଲା, ଯଦି 20ଟା କ୍ୱେଶ୍ଚିନ୍ ଇଜି ରହିଲା ସେଫ୍ ସ୍କୋର 50, ସେମିତି ଆମେ ଆଗରୁ କେମିତି କହିଦେବା ସେଫ୍ ସ୍କୋର। ଦେଖନ୍ତୁ ରିଭିଜନ 50% ଅଫ୍ ଦ ଡେ ସୁଡ୍ ବି
ইন রিভিজন আপনার রিভিজন 50% অফ দ ডে টাইম করতু যে যাই গলা গলা তাঠু অধিকা ফোকস মানে এবে মুন্ড পুরাঁদুনি যে মু সব রিভিজন করিবি সব বহি সারিবি সেটা হবনি 50% টাইম রে আপনার যেতিকে হেই পারলা কুইক রিভিজন করন্তু ওকে কোশ্চিন আপনার কোন থিলা আছে সেইটা কহিলি রিভিজন র ইফেক্টিভনেসটা টেস্ট সিরিজ কলে জনা পড়ব খালি আপন পড়ি দেই গলে জানি পারিবেনি ঠিক আছে মু পড়ি চলছি পড়ি চলছি পড়ি চলছি রেজল্ট কেমতি জানিবি আপন সেইপাই বা কহিলি আউ গোটে সাইডরে টেস্ট সিরিজ চলাইথিবে টেস্ট সিরিজ কলে আপন জানিবে মু যা পড়ুছি সেটা কিছু ঠিক করুছি না নাই না খালি পড়ি চলছি কিছু কোশ্চিন বি আসুনি পাঠরু মু পড়ুছি অলগা কোশ্চিন অলগা কোন চলছি সে এ লাগিও সেইপাই যা টেস্ট সিরিজটা দৌতা দরকার হ্যাঁ কিছু কিছু মু যা পড়ুছি পড়চারা হচ্ছি আউ কিছু কিছু নয়া ইনফরমেশন হলে কনফিডেন্সটা বি বুস্ট হতো যে মু যা পড়ুছি সেয়া কুই পচারুছন্তি বাট কিছুটা টিকে হায়ার এন্ডরে পচারা হচ্ছে আর যদি আপন খালি রিভিজন হি করি চলিবে তাহলে তো কোশ্চিন মিস হয়ে যাব অলগা কোশ্চিন বি বহুত আসিব না বহির সবুত আসিবনি আর যদি আপন খালি কোশ্চিন করি করি যাবে তার উপরে বেস করি কি ইট ইজ নট মানে আপন সেই কোশ্চিন পচারিবে বলে গ্যারেন্টি নাই নর্মালি আমার এডুকেশন স্ট্রকচর যা মু যা অ্যানালিসিস করেছি আমি সমস্ত গোটে টাইপের পড়িছে এক্সামের কোশ্চিন দেখলা বেড়ে আমি গোটে বেসিক টেক্সট মাইন্ডে ওপেন হুয়ে যে মু কোউঠু এটা পড়িছি ইয়েস অর নো ম্যাক্সিমম পিলাঙ্কর এটা যেহেতু আমি সমস্ত গোটিয়ে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড গোটিয়ে সিস্টম রু আইদর আপনার নোটস থিব নহলে বুকস থিব আপনার যেটা লেখিকি পড়িথিবে নহলে কেউ বহিরু পড়িথিবে সেইটা ওপেন হওয়া দরকার না নাই না আপন মানে সবু জানিছন্তি মনরে হি সবু অছি যাহা পচারলে মু কহিবি কোউঠু না কোউঠু গোটে পড়িথিবে আর সে পেজটা ওপেন হতু তাহলে যাই আপনার সলভ করিবে সেইপাই মু কয়ে টেক্সটটা আগ পড়িয়া দরকার লেটস সে আপনার কোশ্চিন 100টা করি যাইছন্তি তার মানে আপনার নলেজটা সেই কোশ্চিন রিলেটেড অছি তা বিয়ন্ড যদি মু কিছু পচারলি বুঝিপারুছন্তি কোন কৌছি লেটস সে প্রেসিডেন্ট গোটে চ্যাপ্টর প্রেসিডেন্টরে আপনার 20টা কোশ্চিন করি যাইছন্তি মু যদি আউ গোটে কোশ্চিন পচারলি যেটা প্রেসিডেন্ট থিওরিরে অছি কিন্তু সে কোশ্চিনে সলভ হয়নি তাহলে কোন করিবে সো থিওরি ইজ এ মাস্ট আর পলিটি ইকোনমি এগুলা নেগোসিয়েবল নুহে হ্যাঁ হ্যাঁ সেপ্টেম্বর ইউ ক্যান স্কিপ সেপ্টেম্বর ইউ ক্যান স্কিপ ও ঠিক আছে আউ কে ডাউটস জলদি পচারন্তু ক্লাস ওয়াইন্ড অফ করিয়া বেশি জ্ঞান দেওয়া অভ্যাস নাই মোর আউ কার কিছু ডাউটস নেই জানতুনি কি আউ কাউকে পচারন্তুনি আইদর যদি এই অ্যাপ্রোচ আপনার ন ভাল লাগিলা দেন পচারন্তু বুঝি হচ্ছে কোন কৌছি জাস্ট এ মিনিট যদি দিস ইজ ওয়ান ওয়ে এটি বহু গুড়ে ওয়ে আছে বহু পিলা ক্লিয়ার করছেন সমস্ত অলগা অলগা ওয়ে থিব ইফ ইউ ডু নট লাইক দিস অ্যাপ্রোচ দেন আউ গোটে কাউকে পচারন্তু তাঙ্ক অ্যাপ্রোচ ফলো করন্তু যদি কাহার অ্যাপ্রোচ ভাল লাগুনি নিজে গোটে অ্যাপ্রোচ ফাইন্ড আউট করন্তু যেটা আপনার সুট করিব সেথেরে বি ক্লিয়ার হব এটা এমতি নহে যে মোর হেইছি মানে আপনার বি এই ওয়ে রে ক্লিয়ার হব ওকে তো আইদার ওয়ে ইউ ক্যান ক্লিয়ার ইট কোন্তু ফিফটি ফিফটি যদি আপনার দেখুন ফার্স্ট আপনার ডাউটস অছি বলি আপনার ফিফটি ফিফটি কু ট্রাই করছেন যদি আপনার ক্লিয়ার থাকে আপনার কাইকি আপনার ডাইরেক্টলি ক্লিক করতে ডাউটস অছি বলি ফিফটি ফিফটি রে পৌঁছান ফিফটি ফিফটি পরে যেটা মোস্ট অ্যাপ্রোচ অ্যাপ্রোচেবল অর মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট লাগুচি ইউ গো ফর দ্যাট সেটি আউ কিছু আমার হাতে নাই আমি জানিনে বলি তো এতিকি কাম করি কি ফিফটি ফিফটি রে পৌঁছি দে আপুন ফিফটি ফিফটি পরে আউ ভাবিবার কোন আছে ফিফটি ফিফটি করে তাহলে তো আপনার লক উপরকে আসিযোগ কোটা ঠিক হবে যেটা অধিক আপ্রোপ্রিয়েট লাগবে গো ফর ইট বট সেমি বেশি কোশ্চিন যাবনি আইদর ইউ ফার্স্ট লিভ করদেবে যদি আপনার কিছু জানি না কিছু আইডিয়া নাই ইউ লিভ ইট আউ কিছু কিছু আইডিয়া আছে গো ফর ফিফটি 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 পরে আউ ভাবিবা দরকার নেই যেটা বি ফিফটি ফিফটি চান্স অছে প্রবাবিলিটি প্রিন্ট সরি সাপোজ 40টা কোশ্চিন করে করছ 50 50 রে তুমি লাগুছ কতটা 50 50 তো ঠিক হবে মানে এনি ওয়াইড গেস তুমি 40টা কতটা তোমার ঠিক হবে বলি হ্যাঁ পড়তে থাকলে তো বহুত উপর পড়ে যাবে 10টা যদি ঠিক হচ্ছে সাপোজ আমরা 10টা ঠিক হচ্ছে এন্ড আমার ভুল হয়ে যাচ্ছে 20টা তো 10 গুণে কত আমার 20 মার্ক 20টা ভুল হলে আমার কত মার্ক কাটুছে 2.66 কত মার্ক কাটলা 9 মার্ক
বহু পিলাঙ্কর দেখিব যে যদি তোমাকে লাগুছে যে মানে পিলা মু জানিবার মতো লাস্ট টাইম পিলা জন জনাইলা স্যার মতো পাঁচটা আসলা তাপরে আসছি স্যার মু সেথিপাই 95 টা মার দিলি মোর দেখিলা আড়কু আসিলা আড়কু 110 আসুছি মার্ক আর কট অফ দেইছিলা 50 তো ইট ইজ অল এবাউট তোমার রিটার্ন এইখিরে তুমি যদি ইভিনিট মু কহুছি 30 40 তারু তোমার যদি বি 12 টা ঠিক হই যাউছি 38 টা বি ভুল হউছি ফির বি তুমি 66 মার্ক প্লাস এ রহুছ 80 যদি 60 কট অফ যাউছি তুমি এক্সট্রা বি রাখিছ দ্যাট ইজ অল তুমি ফিলিং খালি আমাকে পাস করিবার আছে ফিলিং ইজ নট গোইং টু গিভ ইউ দা র‍্যাঙ্ক তো সেটি পাই আমি কহিলে তোমার সেই গেসিং পাওয়ারটা বড়াও যে আমি কহুছি মক টেস্টে যেতে পারুছ 80 50 এমনি যদি কোশ্চিন করিব তুমি জানিপারিব যে মোর কতটা মু যে 100% মতো 20টা আসুছে আউ মু যে 40 50টা মারিলি কতটা মতো ঠিক হচ্ছে আর কাহে কি ভুল হেলা সেইটা অ্যানালাইজ কর কারণ পরীক্ষা তো কোশ্চিন পড়িব যেতে পড়ি দিও তুমি 50টা কোশ্চিন কাহে তো অধিক আসবা ঠিক যদি 1% পিলা থেকে তাকু আছে তেমন তাকু কেমিতি তুমি করে এম হচ্ছে 50-50 রে পৌঁছিয়ার আছে 50-50 পরে ইটস ইওর গেস কেহি সেমিতি ক্লিয়ার করি পারিবে নাহি উইদাউট গেসিং বাট গেসিং মানে নয় যে পুরা চারটা রু চারটা আসু নথিব মু আখি মারি বুঝে মার দেবি কোন গোটে ওকে সেমিতি রেয়ারেস্ট অফ রেয়ার কেস রে কারো মানে সিলেকশন হয়ে যাব বাট সেটা জেনারেল নয় জেনারেল হচ্ছে আপনার টার্গেট হচ্ছে সবুলে 40-45টা সার যেমিতি কইলে থিব কোশ্চিন সাতরে থিব যদি আপনার প্রিপারেশন ঠিকসে করছেন তারপরে কিছুটা কোশ্চিন আপনাকে ইন্টেলেকচুয়াল গেস করিবাকু পড়িব সেটা কেতবে হব যেত আপনার গোটে টেস্ট সিরিজ দিয়ে আর গোটে থিওরি পড়িবে তাহলে ইন্টেলেকচুয়াল গেসিংটা অটোমেটিক আসবে আও লেট মি টেল ইউ গাইজ যো আমি টেস্ট সিরিজ করুছে মে 35 টা মক টেস্ট করিছে ইলি মি তুমি যদি 35 টা মক টেস্ট ভালসে করিছ ইউ উইল বি এইটা মু এতিকি কনফিডেন্ট রে কই পারিবি কারণ কোনসি কনসেপ্ট এমিতি নাহি পলিটিরে ছড়া যাইছে তুমি আমি ম্যাক্সিমাম পলিটিরে কোশ্চেন যদি দেখিবা 400 খণ্ডে কোশ্চিন 300-400 খণ্ডে কোশ্চিন থাকে ইউ জাস্ট ডু সেই 400 কোশ্চিন অল প্রিভিয়াস ইয়ার কোশ্চিন কভার করা যাইছি যেতে রিসেন্ট রে কারেন্ট অ্যাফেয়ার নিউজ অফ ফিলা সব কভার করা যাইছি যাহা বি মানে আ বাহার ও পলিটিতে পড়িবে না পলিটিতে যদি 20-25 টা কোশ্চিন নাও আসুছি তো ডেফিনেটলি সে 20-25 টা কোশ্চিন নিউজ না ডেফিনেটলি সিমিলার থিং আমরা হিস্ট্রি হেলা মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি হেলা কি এনভায়রনমেন্ট রিলেটেড তোমার কোশ্চিন পড়ুছি কাটা কি 15-16 টা কোশ্চিন সিমিলার আমার কলেজ রিলেটেড টপিক কো নেকি পড়ুছি তো সেই যাহা বি পরীক্ষারে আগরু পড়িছিলা কনসেপ্ট কিলার তো সবু কভার করাই তো মোস্ট ইম্পর্টেন্ট থিং মুম সেটিং আমি দেখাই দিলি সিলেবাস দেখো বর্তমান যায় মু যদি তুমি পচারি দি তুমি প্রিলিম দা সিলেবাস কোন তুমি ঠিক দে কি জানি না তুমি গোটে ওয়ার্ড সেটি লেখা হইছে পাবলিক পলিসি গভর্নেন্স গোটে ওয়ার্ড লেখা হইছে তুমি কি পড়িছো তুমি যদি ওপিএস রে কোশ্চেন দেখিব what is done governance upre simply what is governance tar tin chapter segment diye chi sustainable development bole word likhai chi kahi ki sustainable development mein tin chapter question pad chi because that word is mentioned biodiversity sustainable development telu tame ecology ra sabu na padhi ape kya jo word bada chi tar concept pad aur jaha question padhi chi tar previous year question jaha padhi chi se guda at least tame padhi ke jaichi dakkar because it is mentioned in your syllabus আর সেটা ডেফিনেটলি দুই তিনটা কোশ্চিন আসবে আর লাস্ট 10 বছর কোশ্চিন উঠাইকি দেখি দিও সাস্টেনেবল ডেভেলপমেন্ট উপরে দুই তিনটা কোশ্চিন পক্কা পড়িব কি পড়িব এফর পড়িব যদি রিলেটেড ফরেন অ্যাফেয়ার্স কি আসি তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট র গোল কি পড়ি যাবে তবে লাস্ট টাইম দেখি সাস্টেনেবল ডেভেলপমেন্ট র গোল তো কাহি কি সবলে পড়ছ বিকজ ইট ইজ মেনশন ইন ইওর সিলেবাস অলরেডি সিলেবাস পড়িং নাও র‍্যান্ডমলি মু এম অফ কে সেম অফ কে পড়ি কি যাউছি আগ সিলেবাস রে কোন আছে মো মক টেস্ট সেটা কভার হইছে না সেটা দেখো ওকে তেলো এবে যে 20-25 দিন স্যার যেমনি কহিলে তো সেটা কো টিকে ধ্যান দেইকি আউ কার কোন ডাউটস আছে যদি ফাইনাল ডাউটস কিছু বহুত পিলা লাগছেন ইউপিএসসি সঙ্গে লেভেল ঠিক আছে ইউপিএসসি লেভেল আসি যাচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 5 ইয়ার্স রে ইউপিএসসি রে বি সলভ করে দেবে ওকে বাকি টেস্ট সিরিজ সেই লেভেল কো পড়াই যাইছি যেতে পাই এতে ওরিড হওয়া দরকার নেই আউ টেস্ট সিরিজ পাই ওরিড হওয়া না ডিফিকাল্ট পড়ছি আমি আসুনি 18 আসবে ঠিক আছে পরীক্ষা আসছে এইটি যদি তুমি
এনিথিং তুমি 50-60 রেঞ্জে রাখুছ তুমি দেখলে একটু সিলেক্ট হয়ে যাবে কারণ না লাস্ট টাইম বি কট অফ তুমি দেখিব যেতে ডিফিকাল্ট পড়িব কট অফ সেমতি কম যাব না 2000 বিয়ন্ড মানে আমার লিমিট বাহার উপর কথা বলতা ঠিক আছে কট অফ কেতে যাব কোশ্চেনস কেমতি আসিব এগুলা সব আম হাতে না মানে কিছু বি আম হাতে না আমি সেই বিষয়ে এত ওরিড হওয়ার না যে কোণ হব আমি জানি সে কেমতি কোশ্চেন সেট করবে কি জানলা সে যে বর্ষ চেঞ্জ বি কলে সে বর্ষ আগুরু তো কোয়াই নথলা যে স্যার কোশ্চেনটা এমনি চেঞ্জ হয়ে যাব বলে ঠিক আছে সে সডনলি চেঞ্জ কলে আমি সে ডাইরেক্ট এক্সাম হলে দেখিলু কোশ্চেনটা কোন যোটা এত থাকে সেটা এত মোটা আসলা ঠিক আছে গোটে গোটে পেজ রে গোটে গোটে কোশ্চেন সডনলি সেভাবে আসলা তেমন সেতরে বি ক্লিয়ার হলা তো সেইভাবে আপনি যদি মাইন্ডসেট রে যাবে যে এমনি হি কোশ্চেন আসিব দেন অসুবিধা তুমি কিছু না আড়াই চাল এমনি কিছু থাকবে যে তোমার পরীক্ষার পড়ি কতটা বোন আছে হ্যুম্যান বডি এইভাবে কোশ্চিন বি মানে গুগলি কোশ্চিন আসিব সেইভাবে কোশ্চিন ছ সাতটা আগে করব গোটে করব গোটে বহু পিলা দেখি বহু ট্যালেন্টেড পিলা 50টা করবে তারপরে গোল প্লে রে 50টা করবে আউ লাস্ট মোমেন্ট রে হি করন্তি গোটে পিলা নো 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 লাস্ট মোমেন্ট রে কেবে বি অ্যাডভাইজেবল নো পিলা পিলা সে ইন্টারভিউ দেখিলা লাস্ট টাইম স্যার 60 এর র করলা 60 এর বি জায়গায় সি তারপরে কন্টিনিউয়াসলি 10টা না না যে সেই গোল কেবে করিবে নি তোমার যেটা 100% ঠিক সেইটা গোটে করিব গোটে বল বলিও কারণ সেটি তো তোমাকে আসিছে গোটে গোটে করন্তু না 10 10 10 10টা করন্তু মানে কন্ট্রোলে রাখিবে ঠিক আছে এক্সামটাকে কন্ট্রোলে রাখিবে বিয়ন্ড কন্ট্রোল যাওয়া দেবেনি লেটস সে 10টা কোশ্চিন আসুনি পিলা ডিমোরালাইজ হয়ে যাবে যে এই অ্যাটেম্পট গলা আউ হবনি সেই সিচুয়েশন মাইন্ড কো আনিবে হি নাই আর ঠিক আছে 10টা আসুনি নেক্সট 10টা আসিপারে পুরা লাস্ট যায় সেম কাম অ্যান্ড কম্পোজার যে টেম্পারামেন্ট কয়ে যায় সেটা সে আপনার ধর ফাস্ট রু বি 30টা কোশ্চিন আসিলানি ডজন্ট ম্যাটর আপনার 40-50টা কোশ্চিন দরকার যদি আপনার সেইটি হার মানি যাবে যে মতো 30টা কোশ্চিন আসিনি এবার আমি কোণ করি মে বি লাস্ট 70টা আপনার রেঞ্জে থাকবে সেটা কেহি কই পারিবেনি জন আপনক কন্ট্রোলে রাখিবে সে যে গোল বুলেবাটা বি মানে অনকন্ট্রোলেবল হবাকু দেবেনি যে 10 মিনিটরে 100টা বুলেবার আছে ঠিক আছে আপন 20টা করন্তু 20টা বুলে দিওন্তু 1 বাই 1 করন্তু যোটা আপন কমফোর্টেবল লাগুছে বাট রেঞ্জ মানে নিজ হাতে রাখিবে যে হ্যাঁ হব মু কর দেবি কিন্তু তা মান নয় যে লাস্ট 5 মিনিট থিব 100টা গোল মু বুলে দেবি নো সেটা ব্যাড স্ট্র্যাটেজি বেটার হউছে আপন 5 10টা করন্তু 5 10টা বুলে দিওন্তু নলে 1 বাই 1 বি করন্তু যেমিতি আপন ঠিক লাগুছে বাট বিয়ন্ড কন্ট্রোল হওয়াকু যিবেন দেবেনি সেটা আপনার ইচ্ছা কেমিতি করছেন সেটা এই যে টেস্ট সিরিজ গুলা করাউছেন সেইটি আপনার যেটা আপনার মানে যেটা আপনার কমফোর্টেবল সেটা প্র্যাকটিস করি ফাইন্ড আউট করে দিও যে আপনার ওয়েটা কোণ আউ যে মানে এটি পসিবল লিখুছ ফিল স্টর্ম এন্ড রাইট কারণ এটা একটা মহা যেটা ফাইনাল করে না না টেস্ট সিরিজ ইজ এ মাস্ট বর্তমান যে প্রিপারেশন যে ওয়ে অফ এক্সাম চালিছি উইদাউট টেস্ট সিরিজ ইউ ক্যান নট ক্লিয়ার বিকজ টেস্ট সিরিজ রে বহুত গুলা ব্রেন লাগুছি যে মানে টেস্ট সিরিজ তৈরি করছেন তেণু সেই ব্রেনটা আপনার নেবার আছে একাটিয়া প্রিপারেশন রে হব নাই বর্তমান যে সিচুয়েশন হেলানি যে ভাবে ডাইভরসিফাইড কোশ্চিন সে পচারুন আপনার এত জিনিস পড়ি পারিবেন কেহি বি পড়ি পারিবেন তেমন সে আপনার গোটে ডিরেকশন রে পড়ি দেখি যাচ্ছেন বাকি দেব নলেজ আপনার টেস্ট সিরিজ রে নবাকু হি পড়ব আর গোটে টেস্ট সিরিজ রে আপনার 30-40% হি জানিথিবে বাকি 60% ইনফরমেশন নুয়া আসিব আপনার সে ইনফরমেশন নিহাতি ভাবে আপনার দরকার আর সে কোটি গোটে কোশ্চিন পচার দেবে প্রিলিমিনারি আপনার জানিনথিবে সেটা গোটে কোটি না কোটি টেস্ট সিরিজ রে আসিথিব 30-35টা টেস্ট সিরিজ এনফ যদি আপন ভালসে করি দিও এইটি তুমি পরীক্ষা হলে দেন কি গুড়াই কোশ্চেন আসুনি ইলাঙ্ক ভিতরে বসে গুড়ে রিয়েল টাইমে তুমি দেব ভাবু চাও তো সেই যে মাইন্ড রে এক্সারসাইজ এটা পরীক্ষা রাখেন আমি 30 থর অলরেডি নিজকে টেস্ট করি কি যাইছি কেবল এই ডাইরেক্ট কোশ্চেন নো আসো কিন্তু তার রিলেটেড কোশ্চেন হোক এতে জিনিস তুমি করি যা 3000 কোশ্চেন হো এটা আমি কই কি যে अराउंड তোমার 10000 কোশ্চেন 10000 কোশ্চেন করি যাই যদি তুমি টেস্ট সিরিজ করো চাও দেখা যাও না
ଏଇ ଟେଷ୍ଟ ସିରିଜ ସେଇ କଥା ଆମେ କହୁଛେ ଯେ ଟେଷ୍ଟ ସିରିଜ ର ଯୋଉ ମାନେ ଦେଉଛ ଆଉ ହୋପ୍ ରଖ ପିଲା ଅଛନ୍ତି ସେମାନେ 15 ଡେଜ୍ ରେ ପଢିକି ତମର ଏଇଟା ହଉଛି ଲାଷ୍ଟ ମୋମେଣ୍ଟ ମେକ୍ ଅର୍ ବ୍ରେକ୍ ସିଚୁଏସନ ପ୍ରିଲିମିନାରୀ ହେଇଯିବ ଭାବନ୍ତୁ ମୁଁ ଇଣ୍ଟରଭ୍ୟୁ ଦେବି ପ୍ରିଲିମିନାରୀ କଣ ଅଛି ପ୍ରିଲିମିନାରୀ ତ ହେଇକି ରହିବ କମ୍ପିଟିସନ ତ ହଉଛି ଆକ୍ଚୁଆଲି 5000 ଷ୍ଟ୍ରେଙ୍ଗ ଆକ୍ଚୁଆଲି ଯେଉଁମାନେ ସିରିୟସଲି ପ୍ରିପେୟାର କରୁଛନ୍ତି 5000 ଆଉ ତମେ ସିରିୟସ ରିଟର୍ନ ଭିତରେ ଆସ ଯୋଉମାନେ ବର୍ଷ ଯାକ କି ଯଦି ଛଅ ସାତ ମାସ ଯଦି ପ୍ରିପାରେସନ କରିଛନ୍ତି ନ ହବାର ତାର କିଛି ରିଜିନ ନାହିଁ ଯଦି କିଛି ବ୍ଲଣ୍ଡର କରିକି ଆସୁଛନ୍ତି ତାହେଲେ ହିଁ ହବନି ହଁ ସେଇଆ ପରୀକ୍ଷା ହେଲେ ଯଦି କିଛି ବ୍ଲଣ୍ଡର କରୁନାହାନ୍ତି କି କିଏ ଆଙ୍ଗଜାଇଟିର ଶିକାର ହେଇକି ତା ପୂର୍ବ ଦିନ ଶୋଇବନି ସେଇଟା ହଉଛି ଯେ ଏବେ ଆମେ କଣ ହଉଛି ନା କେବଳ ଏକ୍ଜାମ ଟା କେବଳ ନଲେଜ ର ନୁହେଁ ବହୁତ ଗୁଡିଏ ଫ୍ୟାକ୍ଟର ଅଛି ତମକୁ ଲାଗିବ ତମ ସାଙ୍ଗ ସିସିଏଲ ପାଇଗଲା ମୁଁ କିଛି କରିବି 3 ବର୍ଷ ଟା ଅବଶ୍ୟ ଇଆଡ଼େ ପିଲାର ପ୍ରେସର ତମର ଘରେ କରୁଛନ୍ତି ଏହା 3 ବର୍ଷ ଟା କଣ କରୁଛି ଦୀପକ ସାର୍ଙ୍କ ଭଏସ୍ ଶୁଭୁନି ସାର୍ କହୁଛନ୍ତି କାରଣ ଯୋଉମାନେ 55-56 ରଖିଛନ୍ତି ସେମାନେ ସମସ୍ତେ କ୍ଲିୟର କରୁଛନ୍ତି ତେଣୁ ପରୀକ୍ଷା ହେଲେ ଭାବିବ ଏହା ମୋତେ 40 କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆସୁଛି ଆଉ ଆସୁନି କିଛି ଦ୍ୟାଟ୍ ଇଜ୍ ଏନଫ୍ ଯଦି କ୍ୱେଶ୍ଚିନ୍ ଡିଫିକଲ୍ଟ ପଡିଲା କି ଯାହା ବି ହେଇଯାଉ ମୋତେ ପ୍ରିଲିମ୍ ପାସ୍ କରିବାର ଅଛି ମାଇଣ୍ଡ ସେଟ୍ ନେଇକି ଯାଅ ମୁଁ ପ୍ରିଲିମ୍ ପାସ୍ କରୁଛି ଆଉ ଯୋଉଦିନ ପ୍ରିଲିମ୍ ପାସ୍ ଯୋଉ ପରୀକ୍ଷା ସରିବ ନେକ୍ସଟ ଡେ ମୁଁ ମେନ୍ ପାଇଁ ପ୍ରିପେୟାର ହେବି ଆଉ ୱେଟ୍ କରିବନି ଯେ ନାଇଁ ମୋତେ ରେଜଲ୍ଟ ବାହାରୁ ପ୍ରିପେୟାର ତ ସେଇ ଲେଭେଲର ପ୍ରିପାରେସନ୍ ତମର ରହିବା ଦରକାର ଯୋଉମାନେ ଷ୍ଟ୍ରାଟେଜି କରିଛନ୍ତି ସେ ସେଇ ଷ୍ଟ୍ରାଟେଜିରେ ଚାଲନ୍ତୁ ଯଦି କିଛି ଚେଞ୍ଜେସ୍ କରିବାର ଅଛି ଆଜି ହିଁ କରିଦିଅନ୍ତୁ ଯୋଉମାନେ କରିନାହାନ୍ତି ଏଇ କ୍ଲାସ ପରେ ଯାଇକି ନିଜର ଷ୍ଟ୍ରାଟେଜି ଗୋଟେ ଫାଇନାଲ କରିଦିଅନ୍ତୁ 100 ଥର 100 ଜଣଙ୍କୁ ପଚାରନ୍ତୁନି ସେ କଣ କରିବାର ଅଛି କଣ କରିବାର ଅଛି ସେଇଥିରେ ଟାଇମ୍ ପଳେଇବ ଆଜି ଗୋଟେ କ୍ଲାସ ହେଇଗଲା ଯାଇକି ଯଦି ଷ୍ଟ୍ରାଟେଜି କରିକି ଫାଇନାଲ ମାନେ ସିରିୟସଲି ଯୋଉମାନେ କରିବାକୁ ଚାହୁଁଛନ୍ତି ଜଷ୍ଟ ମାନେ ଗେଟ୍ ଡାଉନ୍ ଟୁ ଦ ୱାର୍କ ଷ୍ଟାର୍ଟ କରିଦିଅନ୍ତୁ ଆଉ କାଳେ କିଏ ବେଟର ବତେଇବ କାହାକୁ ଜଣା ନଥାଏ ପ୍ରିଲିମିନାରୀ ମୁଁ ବି ଦେଲାବେଳେ ମତେ ବି ସେମିତି ହିଁ ଲାଗୁଥିଲା ଯେ ମୋର ହବ ନ ହବ ଏତେ ବର୍ଷର ପରିଶ୍ରମ ଅଛି ସେମିତି ସମସ୍ତଙ୍କୁ ଲାଗୁଥାଏ ବଟ୍ ଫାଇନାଲ କଥା ହଉଛି କନଫିଡେନ୍ସ ଯୋଉଟା ସାର୍ କହିଲେ ସେଇଠିକି ରଖନ୍ତୁ ବାକି ପାଠ ତ ଆପଣ ଟେଷ୍ଟ ସିରିଜ ହଉଛି ସେଇଟା ପ୍ରାକ୍ଟିସ କରନ୍ତୁ ଆଉ ଏଥିରେ ବେଶୀ କିଛି ନାହିଁ ସିମ୍ପଲ ଜିନିଷ ହଁ ଅନ୍ୟାନ୍ୟ ଜିନିଷ କିଛି ଏକ୍ସଟ୍ରା ନିଅ ସବୁ ବନ୍ଦ କରିକି କାରଣ ତମେ ପ୍ରିଲିମ ପାସ୍ କରିଗଲେ ଅନ୍ୟ ସବୁ ଜିନିଷ ହେଇଯିବ ତାପରେ ଆଉ ଟାଇମ୍ ମିଳିବନି ତାପରେ ଆଉ କିଛି ମାଇଣ୍ଡରେ ପଶିବନି କାରଣ 3-4 ମାସ ହିଁ ରହିବ ଆପଣଙ୍କର ଘଣ୍ଟା ଚାଲୁଥିବ ମେନ୍ସ ପାଇଁ ସେ ପିରିୟଡ ଫିକ୍ସ ଅଛି ସେଥିରେ ଆଉ କିଛି ଭାବିବାର ନାହିଁ ସେଇଟା ଅଟୋମେଟିକ ସିରିୟସନେସ୍ ଆସିଯିବ କାରଣ ଆପଣଙ୍କୁ ଅପରଚୁନିଟି ମିଳିବ ନା ନାହିଁ ଆପଣ ଜାଣିନାହାନ୍ତି ଥରେ କ୍ଲିୟର ହେଇଛି ନା ଏଇଥରକ ମୋର ହବାର ଅଛି ସମସ୍ତଙ୍କୁ ଲାଗେ ସେ ସିରିୟସନେସ୍ ଆସିଯାଏ ପ୍ରିଲିମ ପାଇଁ ସିରିୟସନେସ୍ ଟା ଆସେନି ବହୁତ ପିଲାଙ୍କର ମୁଁ ଏକ୍ସପିରିଏନ୍ସ ଦେଖିଛି ଏ ଜାଗାରେ ମରିଥିବେ ଜାଣିଛନ୍ତି ଗୋଲ୍ଡ ବୁଲେଇଥିବେ ଯେମିତି ଭୁଲ ନ ଯୋଉଟା ମୁଁ ସେଥିପାଇଁ କହୁଛି ଯୋଉ ଗୁଡା ତମେ ଜାଣିଛ ମୋର ସିଓର ସଟ୍ କ୍ୱେଶ୍ଚିନ୍ ସବୁ ସେଇଠି ବନ୍ଦ କର ମାରିବ ଦେଖିବ ଏ ଭୁଲ ବୁଲେଇବ 20 ଟା 25 ଟା ଯେମିତି ତା ଦେହରେ ଭୁଲ ହବ
ଆଉ କାରଣ ଯଦି ପରୀକ୍ଷାରେ ଗୋଟେ 100% ଠିକ ଗଲା କ୍ୱେଶ୍ଚିନ୍, ତମେ ଏ ଜାଗାରେ ଗୋଲ୍ ବୁଲେଇ ଦେଲ, ତମ ମାଇଣ୍ଡ ଟା ସେଇଠି ରହିଯିବ, ୟାର ଗୋଟେ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଭୁଲେଇବ, ଆଉ ଅଲଗା ଆଡେ ଭାବିବା ପାଇଁ ତମର ମାନେ ମାଇଣ୍ଡ ଟା ସେଭଳି ରହିବ, ଗୋଟେ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଭୁଲେଇବ, ଯାହା ତମେ ଭାବିବା ଶକ୍ତିଟା କମିଛି, ତେଣୁ ସେଇଗୁଡାକ ଯେମିତି ତମର ଭୁଲ ନ ହୁଏ। ଓକେ, ଆଣ୍ଡ ମୁଁ ତମକୁ ଏଇ କଥା କହିଲି, ଯୋଉ October 27 ଯାଏ ଏଭ୍ରିଥିଙ୍ଗ ତମ ଲାଇଫ ର ବେଷ୍ଟ ତମେ ଦେଇଦିଅ, କାହିଁକି କି October 27 ଯଦି ତମର ମାନେ ହ୍ୟାଣ୍ଡ ହେଇକି ରହୁଛି, ତାପରେ ତମେ ଡିସେମ୍ବର କୁ ୱେଟ କରିବ। ଡିସେମ୍ବର ଯଦି ଜଣେ ପ୍ରିଲିମ କ୍ୱାଲିଫାଇ ନ କରୁଛି, ହି କ୍ୟାନ ନଟ ଫୋକସ ଅନ ମି, ତାପରେ କହିବ ଆଉ ଥରେ ପୁଣି ସେଇ ପ୍ରିଲିମ ପଢିବି, ଏସ୍ଏସ୍ସି ଦେବି, ସେସବୁ ହୋଲ୍ଡ ହେଇଯିବ। ତେଣୁ ଏଇ ଯୋଉ 27 ଯୋଉ ତାରିଖ ଯାଏ, ଯୋଉ ମାସେ 42 ଦିନ ରହିଲା, ଗିଭ୍ ୟୋର ବେଷ୍ଟ, ତାପରେ ଦେଖିବ ଏଭ୍ରିଥିଙ୍ଗ ସ୍ମୁଥ ହେଇଯିବ। ବହୁତ ଜଣ ଲେଖୁଛନ୍ତି ବଡ ବଡ କ୍ୱେଶ୍ଚିନ୍, ଲେନ୍ଥ ଅଫ୍ ଦ କ୍ୱେଶ୍ଚିନ୍ସ ବହୁତ ବଡ ରହୁଛି, ସେଟା ଦେଖିକି କେତେ ଜଣ ଡରି ଯାଉଛନ୍ତି, ମାନେ ସେ ତାଙ୍କର ସେଟା ମାଇଣ୍ଡରୁ କାଢି ଦିଅନ୍ତୁ ଯେ ବଡ କ୍ୱେଶ୍ଚିନ୍, ସାନ କ୍ୱେଶ୍ଚିନ୍, ସେମିତି କିଛି ନାହିଁ। କ୍ୱେଶ୍ଚିନ୍ ର ଡିଫିକଲ୍ଟ ଲେବୁଲଟା ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ, କୋଉଟା ଡିଫିକଲ୍ଟ ଅଛି, କୋଉଟା ଇଜି ଅଛି, ସେଟା ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ। ବଡ କ୍ୱେଶ୍ଚିନ୍ ମାନେ ଡିଫିକଲ୍ଟ, ସେମିତି କିଛି ଲଜିକ୍ ନାହିଁ। ସ୍କିମ୍ ବାଲା କ୍ୱେଶ୍ଚିନ୍ ପକେଇଲେ ବଡ ହିଁ ହବ, 4ଟା ଅପସନ୍ ଟିପିବାକୁ ଗୋଟେ ପେଜ୍ ଲାଗିବ। ବଡ କ୍ୱେଶ୍ଚିନ୍ ମାନେ ନୁହେଁ ଯେ ଡିଫିକଲ୍ଟ, ଯଦି ଆପଣ ଜାଣିଥିବେ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ସଲ୍ଭ ହେଇଯିବ। ପଢିବାର ପେସେନ୍ସ ରଖନ୍ତୁ, ବହୁତ ଜଣଙ୍କର ସେଇଟା ପେସେନ୍ସ ନଥାଏ ଯେ ଏତେ ବଡ କ୍ୱେଶ୍ଚିନ୍, ମୁଁ 2 ଲାଇନ୍ ପଢିଲା ବେଳକୁ ଆଗକୁ ଗଲା ବେଳକୁ 2 ଲାଇନ୍ ପଛରୁ କଣ ଲେଖା ହେଇଥିଲା ମୋର ମନେ ନାହିଁ, ପୁଣି ତାକୁ ପୁଣି ଖୋଜିବ, ତେଣୁ ଟାଇମ୍ ଲାଗେ ସେଗୁଡା ଟିକେ। ସେଗୁଡା କ୍ୱେଶ୍ଚିନ୍ ପଢୁଛ ବେଳେବେଳେ କ୍ୱେଶ୍ଚିନ୍ ର ମାନେ ଏତେ ଗୁଡ଼ା ସ୍ଟୋରୀ ଲେଖା ହେଇଥିବ, ଲାଷ୍ଟ ଲାଇନ୍ ରେ ପଚରା ହେଇଥିବ। ହଁ ହଁ ଠିକ ଅଛି, ନ କହିଲ ବିଜନ ହେଇ ତମକୁ ପ୍ରଥମେ କଣ କର ନା, ଯଦି ତମେ ପୁରା ପଢି ନ ପଢି ଯଦି ଲାଷ୍ଟ ଲାଇନ୍ ଟା ତମେ ପଢୁଛ, ତାପରେ ହିଁ ଷ୍ଟାର୍ଟ ହଉଛି, ଗୋଟେ ବ୍ୟାକଗ୍ରାଉଣ୍ଡ ଦିଆ ହେଇଥିବ, ତାପରେ ଲାଷ୍ଟ ଲାଇନ୍ ରେ ଷ୍ଟାର୍ଟ ହେଇଥିବ, କିଛି ଆସିବନି। ଆଉ ଗୋଟେ ଥର ଆମେ ଦେଖିବା, ଯୋଉ କ୍ୱେଶ୍ଚିନ୍ ପେପର ତମକୁ ଲାଗିବ ଯେ ମାନେ ପୁରା ଟାପା ଯାଇଛି, ମାନେ ତମର ମାନେ ଯୋଉ କ୍ୱେଶ୍ଚିନ୍ ର ଲାଙ୍ଗୁଏଜ ରୁ ତମେ ଜାଣିପାରିବ ଯେ ସେଣ୍ଟେନ୍ସ ଟା ପୁରା ଯାହା ଲାଇନ୍ ଟା ଟାପା ଯାଇଥିବ, ତିନିଟା ଲାଇନ୍, ସେଇ କେସ୍ ରେ ତମକୁ ଲାଗିବ ଯେଟା ତମେ ବନେଇନି, ଡାଇରେକ୍ଟ ଲାଇନ୍ ବାଇ ଲାଇନ୍ ଟାପା ଯାଇଛି, ସିଧା ତମେ କଣ କରିବ ସେଇଥିରେ ମକ୍ ଟେଷ୍ଟ ଗାଡି କଣ ପଚାରୁଛ, ଯୋଉ ସେଇଟା ତମେ କଣ କରିବ ନା, ଡାଇରେକ୍ଟଲି ସେଇଠୁ ଗେସ୍ କରିପାରିବ ଯେ ଏଇଟା ଡାଇରେକ୍ଟଲି ଆନ୍ସର ସବୁଟା ଠିକ ଅଛି। ଓକେ ଠିକ ଅଛି, ସୋ ସେଇ ଜିନିଷଟା ଦେଖି ସେଇଟା ଟିକେ ଦେଖି ଦିଅନ୍ତୁ କଣ ପଚାରୁଛ। ସୋ ଡିସ୍କସନ କମ୍ପ୍ଲିଟ, ଆଉ କାହାର ଯଦି କଣ ଅଛି, ବାକି ମାସ ଭିତରେ ଆପଣଙ୍କର ଯୋଉ ଏକ୍ସଟ୍ରା ଇସ୍ୟୁ ଯାହା ବି ଚାଲିଛି ଟିକେ ଆଭଏଡ କରିବେ, ଇଟ ବି ରେଷ୍ଟ୍ରିକ୍ଟେଡ ଟୁ ଦ ପ୍ରିପାରେସନ ମୋଡ ଓନଲି। ତମେ ଏଯାଏ ତ ତମର ମାନେ ସବୁ ଗୁଡାକ ଦେଇଛ, ଆପ୍ ରେ ଅପଲୋଡ ଅଛି PDF ଗୁଡାକ। ଓକେ, ଆଣ୍ଡ ସୁନ ୱିଲ ଗିଭ ୟୁ ଦ PDF। ଯାହା ଷ୍ଟ୍ରକ୍ଚରାଲ ପାର୍ଟ ଅଛି ସାର୍ ୱିଲ ଟେକ୍ କେୟାର, ମକ୍ ଟେଷ୍ଟ ନାହିଁ, ମୋବାଇଲ ରେ ଓପନ ହଉନି, ଯାହା ଯାହା ଲେଖୁଛନ୍ତି ପିଲା ସବୁ, ସେଗୁଡା ସବୁ ମାଇନର ଇସ୍ୟୁ, ସେଗୁଡା ସବୁ ହେଇଯିବ। ମେଣ୍ଟାଲିଟିଟା ଯୋଉ କହୁଥିଲି ଲାଷ୍ଟ କୁ କହିବି, ସୋ ସେଟା କନଫିଡେନ୍ସ ଟା ଲାଷ୍ଟ ଯାଏ ରଖିବେ। କୋଉ ମୋମେଣ୍ଟ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ MCQ ଯୋଉଟା କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ସ ସିଲେକ୍ଟେଡ କରିକି ଆମେ ଦବୁ, ମକ୍ ଟେଷ୍ଟ ରୁ ବଛା ବଛା ଯୋଉଟା କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ସ ସେଟା କ'ଣ ଦିଆଯିବ। ଓକେ, ଆଗ ଏବେ ତ କର ଟାଇମ, ସେଇଟା ହଉଛି ଲାଷ୍ଟ 15 ଦିନ କଥା। ଯୋଉଟା କହୁଥିଲି ମେଣ୍ଟାଲ ସେଟଅପ୍ କେମିତି ରଖିବେ, ସାର୍ ତ ବତେଇ ଦେଲେ, କେବେ ବି କୌଣସି ମୋମେଣ୍ଟ ରେ ଭାବିବେନି ଯେ ଆପଣଙ୍କର ହବାର ନାହିଁ, ଅଲୱେଜ ଥିଙ୍କ ଦ୍ୟାଟ ପ୍ରିଲିମିନାରୀ ଇଜ୍ ନଟ୍ ଏ ବିଗ୍ ଥିଙ୍ଗ, ଯୋଉଟା କି ମୋର ହଉଛି। ପାଠ ଯେତିକି ଆପଣ ପଢିବା କଥା ପଢନ୍ତୁ, ପଢେଇ ସାରିଲା ପରେ ସବୁବେଳେ ଏଇ ଥଟ୍ ଟା ମାଇଣ୍ଡ ରେ ରଖିଥିବେ ଯେ ପ୍ରିଲିମିନାରୀ ତ ହଉଛି, ବିକଜ୍ ଇଟ୍ ଇଜ୍ ଦ ଫାଷ୍ଟ ଷ୍ଟେପ୍ ଅଫ୍ ଦ ଏକ୍ଜାମ୍। ଆପଣ ଆସିଛନ୍ତି ଫାଷ୍ଟ ଷ୍ଟେପ୍ କ୍ଲିୟର କରିବାକୁ ତ ଆସିନାହାନ୍ତି, ଲାଷ୍ଟ ଷ୍ଟେପ୍ କ୍ଲିୟର କରିବାକୁ ଆସିଛନ୍ତି, ଫାଷ୍ଟ ଷ୍ଟେପ୍ରେ ଆପଣ ଡରିବାର ଚାନ୍ସ ହିଁ ନାହିଁ ଯେ ମୋର କାହିଁକି ହବ ନାହିଁ, ଯେତିକି ବି ପଢିଛନ୍ତି ସେତିକିରେ ହବ। ଓକେ, ବାକି ତାର ପ୍ରିଲିମିନାରୀର ଷ୍ଟ୍ରାଟେଜି ଆଣ୍ଡ ଅଲ୍ ଏସବୁ ଆମେ ଡିସ୍କସନ୍ କରିଦେଲେ, ଟେଷ୍ଟ ସିରିଜ କଣ୍ଟେଣ୍ଟ, ରିଭିଜନ, କେତେ ଟାଇମ କୋଉଠୁ ପଢିବେ, କ'ଣ ପଢିବେ, ସେଟା ଆପଣ ନିଜ ହିସାବରେ ବନେଇ ଦିଅନ୍ତୁ। ବାକି ମାସ ଯାକର ଏକ୍ସଟର୍ନାଲ ଇସ୍ୟୁ ଯାହା ଅଛି, ପ୍ଲିଜ୍ ଆଭଏଡ୍ ଅଲ୍ ଦିସ୍ ଥିଙ୍ଗସ୍, ମାଇଣ୍ଡଟାକୁ ଷ୍ଟେବୁଲ୍ ରଖନ୍ତୁ। ପରୀକ୍ଷା 3-4 ଦିନ ଥିବ, ପୁରା କୁଲ୍ ଆଉ ରିଲାକ୍ସ ରହିବେ, ଯାହା ପଢିବା କଥା ତା ପୂର୍ବରୁ ପଢିବେ, 2-4 ଦିନ ଥିବ, ହାଲକା ହୁଲକା କିଛିଟା ଜିନିଷ ଛାଡ଼ି ଦେଇଥିବେ, ଯେଉଁଟାକି ଓନ୍ଲି ମେମୋରି ବେଷ୍ଟ, କିଛିଟା ଜିନିଷ ଆପଣ ନୋଟ୍ ଡାଉନ୍ କରି ରଖିବେ, ମୁଁ ଏତିକି ହିଁ ପଢିବି ଲାଷ୍ଟକୁ, ତାକୁ ହିଁ ପଢିବେ। ଲାଷ୍ଟ ଡେ ମ୍ୟାଥମେଟିକ୍ସ ଛଡ଼ା ଆଉ କିଛି କରିବେନି, ଯେଉଁମାନଙ୍କର ମ୍ୟାଥମେଟିକ୍ସ ପସନ୍ଦ ଅଛି, ଯଦି ମ୍ୟାଥମେଟିକ୍ସ ପସନ୍ଦ ନାହିଁ କିଛି କରିବେନି, ରିଲାକ୍ସ କରିବେ, ପ୍ରିଭିୟସ୍ ଇୟର କ୍ୱେଶ୍ଚିନ୍ ଅଲରେଡି ସଲ୍ଭ କରିଥିବେ ତାକୁ ଆଉ ଥରେ କରିବେ,
ଆଉ ଲାଷ୍ଟକୁ ଗୋଟେ ସଜେସନ ଖାଲି ଦେବି, ଗୋଟେ କୋଉଟା ଗୋଟେ ଗୋଟେ ଫୁଲ୍ ଟେଷ୍ଟ ହଉ, ପ୍ରିଭିୟସ ଇୟର କ୍ୱେଶ୍ଚିନ୍ ହଉ, ସାର୍ ଆମର କୋଚିଂର ଟେଷ୍ଟ ସିରିଜ୍ ହଉ, ଯାହା ବି ହଉ, ଗୋଟେ ଟେଷ୍ଟ ପାଖରେ ରଖିବେ ଯୋଉଟାର 200 କ୍ୱେଶ୍ଚିନ୍ ଆପଣ 3 କି 4 କରିଥିବେ, 100 କ୍ୱେଶ୍ଚିନ୍, ଯୋଉଟାକି ଆପଣ ଲାଷ୍ଟ ଦିନ ଏକ୍ଜାମ 27 ଅଛି, 26 4 ବେଳକୁ କରିବା ଷ୍ଟାର୍ଟ କରିବେ, ଯୋଉଟାରେ କି ସ୍କୋର ଆସିବ 200 out of 200। ଠିକ ଅଛି, ସ୍କୋର ଇଜ 200 out of 200, ଦେନ୍ କ୍ଲୋଜ୍ ୟୋର ଷ୍ଟଡି, ସ୍ଲିପ୍ ୱେଲ୍, ଗୋ ଫର୍ ଦ ଏକ୍ସାମ୍, ଦିସ୍ ଇଜ୍ ଓନ୍ଲି ଫର୍ ଦ କନ୍ଫିଡେନ୍ସ, ଆଉ କିଛି ନୁହେଁ। 200 out of 200, ଯୋଉଟାକି ଆପଣ କନ୍ଫିଡେନ୍ସ ବହୁତ ବଢେଇକି ଯିବ। ଯଦି ବି ଆପଣ ସେ ସବୁ କ୍ୱେଶ୍ଚିନ୍ 50 କରିଥିବେ, ଡୁ ଦିସ୍ ଏକ୍ସରସାଇଜ, ବାକି ଆଉ କିଛି ନାହିଁ, ଥିଓରି ଆଉ କିଛି ନାହିଁ, ଏବେ ଇଟ୍ ଇଜ୍ ଅପ୍ ଟୁ ୟୁ କେମିତି କରୁଛନ୍ତି। ଥ୍ୟାଙ୍କ ୟୁ, ଠିକ ଅଛି, ଥ୍ୟାଙ୍କ ୟୁ ଏଭ୍ରିୱାନ୍। ଆଉ ଲାଷ୍ଟ ଲାଇନ୍ ଏତିକି ମନେ ରଖ ଯେ 40 ତମ ପାଖରେ ରହିଲା, ଟାଇମ୍ ସମସ୍ତଙ୍କ ପାଖରେ ଏବେ ଆଉ ଭାବିବାର ନାହିଁ, ବହୁତ ଷ୍ଟ୍ରାଟେଜି ନାହିଁ, ଦିସ୍ ଇଜ୍ ନଟ୍ ଦ ଟାଇମ୍ ଫର୍ ଥିଙ୍କ, ଇଟ୍ ଇଜ୍ ଜଷ୍ଟ ଦ ଟାଇମ୍ ଫର୍ ଇଙ୍କ। ଏମିତି ତମେ ପଢିକି ବହୁତ ବୁଲେଇଛି, ବାହାରୁଛି ମୁଁ ତା ପର ଦିନ ମେନ୍ କଣ ପ୍ରିପାରେସନ କରିବି ସେଇଟା କଥା ଭାବ, ପ୍ରିଲିମ କଥା ଭାବନି, ପ୍ରିଲିମ ମୋର ହଉଛି 100% ସେଟା କହୁଛନ୍ତି। ଆଉ ଏତେ ପିଲା ପାସ୍ କରିବେ, ମୁଁ ତ ପାସ୍ କରିଯିବି, ଏଫର୍ଟ ଦେଇଛି, ପରିଶ୍ରମ କରିଛି, ଏବେ ବି କରିବି, ଯଦି ତମେ ପଢିନ କିଛି ବି ଷ୍ଟିଲ୍ ଟାଇମ୍ ଇଜ୍ ଦେୟାର, ତମେ ଆରାମସେ କ୍ଲିୟର କରିପାରିବ ଯଦି ଏଇ ମାନେ 30-40 ଯଦି ଭଲସେ। ଆଉ ଗୋଟେ କଥା ହଉଛି ଯେ ବହୁତ ପିଲା ଜୀବ କରିଦିଅନ୍ତି, ଲାଗିବ ଯେ ଏହାର ଆଉ ହବ ନାହିଁ, କନଫିଡେନ୍ସ ମୋର ଆଉ ନାହିଁ, ଜିନିଷ ପଢିନି, ଏତେ ଜିନିଷ ଅଛି, ଭାବନି। ପିଲା ଅଛନ୍ତି ଯୋଉମାନେ କି 20 ବି କରିଛନ୍ତି, ଆଉ 42 ତାର ଡବଲ ଟାଇମ୍ ଅଛି, ଷ୍ଟାର୍ଟ କରିନେ ଯଦି ଏଇ ଯୋଉ ଥଟ୍ଟା ସାର୍ କହୁଛନ୍ତି, ଏଇଟା ନର୍ମାଲ, ଏଇଟା ସବୁବେଳେ ଆସେ, ମୋର ଆଉ ହବନି ସେତିକି ଥାଉ, ସେଟା ସବୁବେଳେ ସମସ୍ତଙ୍କର ଆସେ, ସେଇଟାରେ ସେଇ ଥଟ୍ରେ କିଛି ଏତେ ମାନେ ସ୍ପେସିଫିକ ଆପଣଙ୍କୁ ଆସୁଛି ସେମିତି ନାହିଁ, ହଁ ସବୁବେଳେ ଲାଗୁଥିଲା ଏଥରକ ହବ ନାହିଁ ସେମିତି କିଛି ନାହିଁ, ଗୋଟେ ଷ୍ଟେପ୍ ପରେ ଆପଣଙ୍କର କନଫିଡେନ୍ସଟା ଆସିବ, ପ୍ରିଲିମିନାରିଟା ସମସ୍ତଙ୍କୁ ଲାଗେ ମୋର ହବ ନାହିଁ, କାହିଁକି ଭାଷନେସ୍ ଅଫ୍ ଦ ମାନେ ସିଲାବସ୍ ଏତେ ଅଛି, କାହାର କନଫିଡେନ୍ସ ନଥାଏ, କିନ୍ତୁ ସମସ୍ତେ କନଫିଡେନ୍ସଟା ବିଲ୍ଡ କରନ୍ତି ଲାଷ୍ଟ 15-20 ନିଜକୁ ନିଜେ ବୁଝେଇ ବୁଝେଇ ବିଲ୍ଡ କରନ୍ତି ଯେ ହବ, କିନ୍ତୁ ଆକ୍ଚୁଆଲି ଡର ଲାଗୁଥାଏ, ଯେ ଜଣେ କହୁଛନ୍ତି ମତେ ଡର ଲାଗୁଛି, ଆକ୍ଚୁଆଲି ସମସ୍ତଙ୍କୁ ଡର ଲାଗୁଥାଏ ଯେ କାଳେ ଏଥିରୁ କିଛି ପଚାରିବେନି, ମୁଁ ଯାହା ପଢୁଛି ପକେଇବେନି, ତାହେଲେ ମୁଁ କଣ କରିବି, କାଳେ ମୋଠୁ ସେ ଅଧିକା କରିଦେବ, ମୁଁ କାଳେ କଟ୍ ଅଫ୍ ଟିକେରେ ରହିଯିବି, ଏ ସବୁ ଭୟ ସମସ୍ତଙ୍କର ଥାଏ, ଷ୍ଟିଲ୍ ସମସ୍ତେ ନିଜକୁ ନିଜ ମାନେ କନଫିଡେନ୍ସ କେମିତି କଣ ଗ୍ୟାଦର କରିକି ପଢାପଢି ସାରିକି ପ୍ରିଲିମିନାରୀ ଦେବାକୁ ବହୁତ କଷ୍ଟରେ ଯାଆନ୍ତି, ଯଦିଓ ଲାଷ୍ଟକୁ ଇଚ୍ଛା ନଥିବ, ପ୍ରିଲିମ ହଉଛି, ପ୍ରିଲିମଟା ସେତେ ବଡ କଥା ନୁହେଁ, ପ୍ରିଲିମ ହବ, ଆପଣ ନ ପଢିଲେ ବି ଗୋଟେ ଟାଇମରେ କନଫିଡେନ୍ସ ରଖନ୍ତୁ ଯେ ମୁଁ ପ୍ରିଲିମ କ୍ଲିୟର କରୁଛି, ଏବେ ଠୁ ହିଁ ରଖନ୍ତୁ, ତମ ପାଖରେ ଅଛି ଆନ୍ସର ବି, ତମ ଆଖିରେ ଆଖି ଆଗେ ରଖାଯାଇଛି, ତମକୁ ଖାଲି ବାଛିବାର ଓକେ, ଆଉ ତମ ନଲେଜ ଲଗେଇକି ଜାନନ୍ତୁ, ରାଙ୍କ 1 ରାଙ୍କ 10 ଆପଣ ଯାହାକୁ ଆଣନ୍ତୁ, ପ୍ରିଲିମିନାରୀ ଦେୟାର ଇଜ୍ ନୋ ଗ୍ୟାରେଣ୍ଟି ଯେ ମୁଁ ଆପଣ ଆଉ ଥରେ ଦେଲେ, ମୁଁ ଆଉ ଥରେ ଦେଲେ କ୍ଲିୟର କରିବି ବୋଲି ଗ୍ୟାରେଣ୍ଟି ନାହିଁ, ତେଣୁ ହେଇଯିବ, କାରଣ ବହୁତ ପିଲା ଯୋଉମାନେ ପର୍ଟିକୁଲାରଲି ଏଇ ଫ୍ରେଣ୍ଡ ଥାଏ କଳିଙ୍ଗରେ, ପ୍ରାୟ ଯୋଉମାନେ ଦେଇଛନ୍ତି ଟେଷ୍ଟ ସିରିଜ, 99% ପିଲା କ୍ୱାଲିଫାଏ କରିଛନ୍ତି, ସେମାନେ ସବୁ ଦଉଛନ୍ତି ଲାଷ୍ଟ ଟାଇମ୍ ମେଲ୍ ଲେଖିଛନ୍ତି ସମସ୍ତେ, ତେଣୁ ତମେ ଯଦି ଏଇଠି ଆସିକି ଦେଇଛ, ପରିଶ୍ରମ କରିଛ, ଆଉ ଯଦି ଭାବିବେ ଯେ ମୁଁ ଖାଲି ପଢିଛି ସାର, ପଢିଦେଲେ ହବ ମକ୍ ଟେଷ୍ଟ ଗୁଡା, ନାଇଁ ନାଇଁ ଟେଷ୍ଟ ଦେବେ, ବସିକି ଗୋଲ୍ ବୁଲେଇବାର ଅଛି ତମକୁ, ଯଦି ବି ଘରେ କରୁଛ ଓଏମଆର ପେପର ନିଅ, ଟାଇମ 2 ଘଣ୍ଟା ବସିକି ଗୋଲ୍ ବୁଲାଅ, ଦେଖିବି କ୍ୱେଶ୍ଚିନ ଗୋଲ୍ ବୁଲେଇବେ, ଆମେ ଫାଇନାଲି ଏଭାଲୁଏସନ୍ କରିବୁ, କନସେନଟ୍ରେସନ ଟିକେ ବେଟର ରଖିବେ, ଏକ୍ଜାମ ହଲ ଗୁଡାରେ ବହୁତ ଗୁଡ଼େ ମାନେ ପରୀକ୍ଷା ପୂର୍ବ ଦିନ ବିଲକୁଲ ମାନେ ଯୋଉ ଥାଏ ନା ରାତିରେ ନିଦ ହୁଏ, ପରୀକ୍ଷା ପୂର୍ବ ଦିନ ବା 200 out of 200 ନିଦ ହବ ସାର୍, ସେଇଥିପାଇଁ କହିଲେ, କାରଣ ପର୍ଟିକୁଲାରଲି ମୁଁ ବହୁତ ପିଲା ରାତି 3ଟାରେ ମତେ କଲ୍ କରେ, ସାର୍ ନିଦ ଲାଗୁଛି, ଶୋଇପଡ଼ କାଲି ସକାଳେ ଅଛି, ନା ନା 200 out of 200 ଏକ୍ଜାମ ପୂର୍ବରୁ ସାର ସବୁବେଳେ, ସାର ଯୋଉଟା କହିଲେ ବେଟର, ଯୋଉଟା ଅଲରେଡି 20 କରିଛ, ଆଉ ତମେ ଜାଣିଛ ଯେ 200 କ୍ୱେଶ୍ଚିନ ଆନ୍ସର କଣ ଧରିବ, 5 to 6 କରିବ, ପେଟେ ଖାଇବ, ସାର ସକାଳୁ ଗୋଟେ ଟେଷ୍ଟ କଲି ଆସିଲା ନାହିଁ, କିଛି ହେଲା ନାହିଁ, ବହୁତ ଖରାପ ସ୍କୋର,
ডিমোরালাইজ লাগিলা। মু কইলি কালি তো এক্সাম সকাল বেকার টেস্টটা করছিলি বেকার, অবভিয়াসলি আপন কোডি গোটে টেস্ট উসাইবে সে কোন কোন পচালে আপন আসিবো কি এক্সাম পূর্ব দিন নুয়া নুয়া কনসেপ্ট সব সন্ধ্যা বেড়ে 200 আউট অফ 200 রখালা সেই টেস্টটারে আনসার দেখি কি দ্বিতীয় দিয়া হলা 200 আউট অফ 200 হয়ে গেল কনফিডেন্স পুরা বিল্ড হয়ে গেল। মানে মনীষের মন না তুমি যদি ভাবি হম করতে দি কর, তুমি যদি ডরি জুম করি পারি কি করি, তোমার একটা পিলা স্যার ছিল মনোরঞ্জন আপনার ব্যাচ র, সে কহিলা পরীক্ষা যে মেন পরীক্ষা পূর্বরু স্যার কহিলে এই 50টা কোশ্চিন করে দিও হয়ে যাব, মু 15 দিন পূর্বরু মেন স্টার্ট করি এই 50টা কোশ্চিন দেই গলি মো র‍্যাঙ্ক হয়ে গেল মো ফাইনাল র‍্যাঙ্ক। তেনু মানে ভিতর কোন দু কাহা কো এনার্জি মিলিছ বা জানা তো প্রিলিমিনারি বি গোটা টাইপ ର সেই ভলা জিনিস আমি জানু ভাবুছু টপ 5 ରେ আসিব সে কইলে স্যার মতে কি পচালেনি 5টা বেলকু যাইছি মতে 5টা 15 বেলকু মু কইলে 3টা কোশ্চেন সে জজমেন্ট কর দেইতে হ্যাঁ কই হবো নি প্রিলিমিনারি বি আপন লাস্ট 5 4 5 দিন থিবা যায় যেতে পরিশ্রম করিয়া কথা কর দিওন্তু পরিশ্রম রে কেবে কম আনন্তু নাই সেইটা আপন কনফিডেন্স কমাই দবো পরিশ্রমটা ফুল থিলে কনফিডেন্স আসি যিবো বাকি টেস্ট আপন বহুতলে দেই দিওন্তু যেতে দেই পারুজন্তি 35 টেস্ট কমপ্লিট করিয়াকু পুরা ট্রাই করন্তু সিরিজ গুড়া যেতে সবুলা ইম্প্রুভ করিব ট্রাই করতাঁদু স্কোর যদি কমুছি তার পুরা অ্যানালিসিস করন্তু কোন পাই কমিলা মোর গোটে মার্ক বি হউ ইম্প্রুভ হওয়া দরকার নেক্সট টেস্ট রে নলে মানে যদি সেম সাবজেক্ট দৌছন্তি পলিটির গোটে দৌছন্তি নেক্সট পলিটি টেস্ট রে নিহাতি ভাবে স্কোর বড়ি থিবা দরকার নলে কিছু না কিছু প্রবলেম রয়েছে যাহা ফলে আপনার স্কোর কমিছি সেটা ভালসে অ্যানালিসিস করন্তু বাকি সব আউ কিছু করিয়া দরকার নেই বাকি স্যার যাহা বতাউছন্তি সেটা সব চালথিও মধ্যে মধ্যে স্যার আহুরি বি ক্লাস নেবে মোটিভেশনাল ক্লাস দেবে পিলানু রিল্যাক্স করিবে যেতে সেতে ভালো অ্যাকচুয়ালি মানে এনভায়রনমেন্ট বি এতে স্ট্রেস থিব যে অটোমেটিক স্ট্রেস ক্রিয়েট হয়ে যাব নিজকে যেতে রিল্যাক্স রাখিবে সেতে ভালো হ্যাঁ অটোমেটিক স্ট্রেস হবো স্ট্রেস আসি যাব স্ট্রেস পুনি কমিব আপনার প্রিপারেশনটা জোরসোর চাললে যদি পড়িবে আপনার অটোমেটিক স্ট্রেস কমি যাব আপ এই 36 দিন স্ট্রেস রে রুহ কিন্তু পরিশ্রম কর কারণ এই যে 40 দিন দ্যাট উইল ডিসাইড ইওর অ্যানাদার 1.5 ইয়ার পুরা আমি যদি 40 দিন স্ট্রেস রে রুহ বিরাট কোহলি সেইটিপাই ওয়ার্ল্ড র নম্বর 1 যেতবেলে ইন্ডিয়া হারিবা সিচুয়েশন রে কেমিতি এক্সট্রা বাড়ে কি জিতে কি ওয়ার্ল্ড কাপ আনি বন্ত ওয়ার্ল্ড কাপ ফাইনাল সম ভাব যেতবেলে সমস্ত আউট হই গলে গোটে লোক যে সব ম্যাচ রে হারি জি কিন্তু গোটে ম্যাচ জিতে জি দ্যাট ইজ ফাইনাল ম্যাচ আর সেইটা ইন্ডিয়া কো কাপ নি কে যদি সেই দিন সে নাও খেলি দান্দা তো সেদিন ওয়ার্ল্ড কাপ মিলে আপনা তেরু তুমি জেতে পড়ি কে বর্ষা কে লাগি নটার ম্যাটার এই মাস যদি তুমি ভালসে পড়িবো ডরিবেনি বহুত পিলা ডরি যাতে কেবল মাহোল টা দেখি বহুত লোক ডর লাগে মানে এতে গুলা পিলা অছন্তি জমা ডরিবেনি স্যার আইদার পিলা গিভ আপ করিবে আইদার পিলা রিয়াইজ তেনু তম উপরে ডিপেন্ড করুছি তুমি গাইড করছ না গিভ আপ করছ যদি বি কিছু পড়ি না ডোন্ট ডরি মাসে আছি আই উইল ডেফিনেটলি মানে কোয়ালিফাই দিবি এইটা ভাবিকি চলো মেন বি ক্লিয়ার করুছি প্রিলিম বি ক্লিয়ার করছি র‍্যাঙ্ক 4399 তা ভিতরে তো মো না লেখা আছে নেক্সট অক্টোবর বেলকু মু মানে র‍্যাঙ্ক ফাইনাল র‍্যাঙ্ক লিস্টে মো না পৌঁছি আর অক্টোবর নভেম্বর ডিসেম্বর বেলকু মতে পোস্টিং হবে সেয়া ভাবিকি চলো আউ এ ডিসেম্বর যো নেক্সট ইয়ার ডিসেম্বর যদি নহেলা ভাবি দিও 2026 ডিসেম্বর কো তোমার
এতটা কাই যাবে এইথরক হই যাবে তেনু সেতি পাই কইল না পুরা ডিসাইড করছে কয়াস দিন তোমরা ডিসাইড করছে এ হই যাবে পড়ি পড়ি কি পড়িবার আছে নো লক ইয়োরসেলফ চাবি ঘরে ভিতরে বন্ধ করে পকাড়ি দিও মানে ভাবি যে যে কয়াস দিন যায় চাবি হতি যাইছে ওকে এইটা টাইম হচ্ছে স্যাক্রিফাইস করিবার টাইম তো ওয়ান টাইম এটা ও এরা সব ওয়ান টাইম এফোর্ট না সিভিল সার্ভিস আপন ওয়ান টাইম এফোর্ট দেবে না লাইফ টাইম পোস্ট পাইবে সেতি পাই কইছি লাইফ টাইম নেই যাব না থরে এফোর্ট দেবে ও দু তিন বর্ষ যাহা বি লাগিব থরে এফোর্ট দেবে না এই 40 দিন মানে যদি এফোর্ট দৌছন্তি রেজাল্ট আসি যাচ্ছি তার ওয়েস্ট কোন পুনি মেন্স পাই 3-4 মাস তারপর ইন্টারভিউ পাই 3 মাস সরলা সেই দিন সারা স্টপ দিত আমি ফিলিং জানি লাইফ সেট লাইফ তো সরলা না মানে আউ তারপর তো নাহি কিছু সরি গলা মানে আ পাই এতে মানে কাহি কি দেবি তার কোশ্চেন নাই দবা যদি আসছন্তি দিও খাও না খাও জবরদস্তি পড় পড় ইচ্ছা খাও না খাও মানে ইচ্ছা হওনি বসিয়া পাই যাহা কো এইটা না হলে পড় পড়িয়া ইচ্ছা না হচ্ছে ভিডিও দেখো ভিডিও দি ইচ্ছা না হচ্ছে গোটে লোক সব পছন্দ আসব কি পলিটি ইকোনমি হিস্ট্রি জিওগ্রাফি এনভাইরনমেন্ট এথিক্স ইন্টারন্যাশনাল রিলেশন জনক কেবে বি সব ইচ্ছা হবনি তবে ইচ্ছার এটি কোশ্চেন নাই সিলেবাস আছে ক্লিয়ার করিয়ার আছে তবে মতে পড়িবার আছে এটা সিম্পল কথা ইচ্ছা বিচার আদার কিছু নাই ইচ্ছা যদি আপনার স্পেসিফিক ব্রাঞ্চ রে পড়ুছন্তি তাহলে ইচ্ছা আছে মু ডক্টর হওয়ার চাহুছি মোর ক্ষেত্রে ইচ্ছা আছে কি মু আউ কিছু ইঞ্জিনিয়ার হওয়ার চাহুছি মোর ক্ষেত্রে ইন্টারেস্ট আছে আদার ইন্টারেস্ট বলে কিছু নাই আদার সব কিছু পড়িয়া পড়িব ইন্টারেস্ট কেবল পজিশনটা দরকার মতে আউ কিছু ইন্টারেস্ট নাই ঠিক আছে থ্যাংক ইউ এভরিওয়ান আউ বেসিক্যালি ঠিক আছে স্যার আপনারা মধ্যে মধ্যে টিকে পিলাঙ্গর ক্লাস নিয়ে যাও থাকুন তো পিলাঙ্গনে আপনার মানে চাহুছন্তি আপন টিকে মোটিভেশনাল ক্লাস নিহুন তো ঠিক আছে থ্যাংক ইউ অল ফর জয়নিং অনলাইন স্টুডেন্টস থ্যাংক ইউ পুনি কেবে দেখা হবো গোটে ঠিক আছে থ্যাংক ইউ ওকে গাইস থ্যাংক ইউ আউ কোন কার ডাউট আছে কিছু কোন লাগুছি তোমাকে হব না হবনি কোন কিছু তো কুয়া